যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লাগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান আসসালামু আলাইকুম الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ودائيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أمر شده فلان خلے جورے جورے کنٹو سیرے دیئے آواز کرے پرون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم اتواز هو بي جوري آواز هو بي آواز مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد প্রাণ খুলে মহব্বতে মনকে উজাড় করে দিয়ে পড়বেন আর যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বিনয়ের সাথে বলছি ভাইরা একটু মেহেরবানি করে যেখানেই জায়গা পান বসে পড়ুন কোরআনের মাহফিল তো যখন আমরা বের হয়েছিলাম যাদের মা নাই তারা ডেকে বলেছিল খোকা মাহফিলে যাও আমার জন্য একটু দোয়া নিয়ে এসো বাবা বলে আমার জন্য একটু দোয়া নিয়ে আসো পাড়া প্রতিবেশীর লোকজন বলে আমরা অপেক্ষায় আছি দোয়া নিয়ে আসো আজকে যদি আমি তাদের জন্য দোয়া করে যেতে না পারি আমি মরে গেলেও আমার জন্য কেউ দোয়া করবে না ভুল কই না ঠিক কই এই জন্য আখেরি রজনী আমরা দোয়া করব প্রাণ খুলে দোয়া করব বসে যান সকলে প্রাণ খুলে মহব্বতে পড়েন আল্লাহুম্মা আল্লাহ হবে না সাউন্ড সাউন্ড মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنة زمين وخصاله صلوا عليه وآله عربر بوكي مكر پوري امينار زتائي غار خدار كرنا কাউসার হয়ে ঝরছে বারংবার বালাগুল উলা
بكماله كشف الدجى بجماله حسنت زمي وفصاله صلوا عليه اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين الله تعالى جبشا بذشار چاہے دالیم درود چننہا پہ جے اسلامیا نورانی مدرس علی اللہ بردین مرحوم حافظ غیاث الدین رحمت اللہ علیہ کرتیق پرتشٹھت پانچ دن بیاپی 39 تم قرآن کریمیر محفل رب العالمین آج کے شیش رجنی آج کے ای رجنیتے تمہار نبیر شانے کوئک مت برو درود پورے تمہارے شہید دربار دوئی کا ہاتھ اٹھائلام اللہ کو مہربانی کرے نبی پاکر روزہ مبارک پہنچے داؤ تمام پرتھیبیر ماٹیر نیچے جت مومن مومن آشوئے گیسن پتگر آروار پر سب پہنچے داؤ اللہ تعالی اسکری محفل کنا جن رائجن کرچن آر دودرانت دیکھے شنار جن نجر ایسن کرین کیپتر دین مصیبہ دیر شمائے ای محفیل کھنکے اما دیر شکلر زنو نجات رسیل بنی دیوں والحمدللہ رب العالمین جب شاہ بجشار سہد علی دار سننہ حافظ اسلامی نورانی مدرسہ لیلہ بولین مرحوم حافظ غیاث الدین رحمت اللہ علیہ کرتیک پرتشٹھت پانچ دن بیاپی 39 تم تفسیر القرآن و اسلامی مہا سمیلن اوپستھت آچھین آجکر محفلر مہامانی سنامدھন্য شردھیয় سبھاپতি الحاج محمد غیاث الدین হাওলাদার صاحب آجکر محفلر پردھان اتیتھی اے کے ایم اسماعیل حق صاحب چیئرمین اپجلا پریشد نڑیا اسکر مہا پیلے اپنا دیر شامنے منچو بستیتا سن جناب حاجی محمد نور الحق بیپاری شایف چیئرمین بجشور یونین اپنا دیر شامنے بستیتا سے جبشا یونین پراکتون چیئرمین جناب انوار حسین شردر شایف مدبر شایف بستیتا سن پوری چالو مدرسر محتمیم شکاک منڈلی مدرسر کمیٹی بندو بازار کمیٹی بندو بازار دکاندار بھائیرہ جارا دور دوران تو تکیش سن دھرم پران مسلم بھائیرہ پردر آلیر شمانی تماؤ بنیرہ اوبستیدہ سن امار ایکان تو اتن تو سرد بھاجن بکتی استاد شمچلو بکتی مہان اللہ دربار شکریہ جاللہ اکھونا پر جن تو آما دیر کی کھانے بوشے تار قرآن ایر آلو چنار شجک کوری دیئے چھن ٹھیکی نا پتہ کن نکن ٹھیکی نا آما دیر کے شنار شجک کوری دیئے سے ٹھیکی نا بے ٹھیک کین تو چولے جان پریتی ویر بیبین نو دے سے ایج آما دیر پوتی ویشی میان مار میان مار ایر چیتر جارا فیس بک چلاننا جارا ایٹیوب چلاننا تارا کیم نے بوز بین اپنار مسلم بھائی دیر ماتھا ہے گولی ٹھیکیے گولی کرتے سے آگونے پوریا دچھے ندیر پانی تے بھاشیا دچھے تا دیر ہزار آکاش باتاش بھاری ہوئے اٹھے چھے تا دیر گھر باری امن بھاو جلس سے شہی دھوائے شارا پتھ بیر مانو بوتا کے چورو مغاب کرے چھے کن تو مانو بوتا ایکھانے نیرا کیا نوزانین او در اپرات کی او در اکتی اپرات اور مسلمان ادھر اپرات کی ہو رہا ہے مسلمان ایک تو شاہش کرے بولے پھیلائی زا پارنتائی کربین ہندو در کسو بول لے بھارت کتھا کوئے کھرسٹانی ہو در بول لے امریکہ کتھا کوئے مسلمان در کسو بول لے مسلمان ایر شاچو کرا مقبند کرے تھکے تو ہنمار نجر کسے لجا من ہوئے اما در کسے پاپی من ہوئے ای حرام کھر در اللہ کھوما کربے تو ایرا مسلمان کی نامار شن دے ہوئے ایدھر رکھ تیر بھی تو مسلمان گوندو آسے کی نا امار شن دے ہوئے
আল্লাহ পাক আমাদের হেফাজত করেছেন এরকম দিন যদি আমরা না চাই তারাকতু ফিকুম আমরাই নিলাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি আমি তোমাদের কাছে হুকুম নামার দুইটি কিতাব রেখে গেলাম একটি আল্লাহর কোরআন আরেকটি হচ্ছে রাসূলের সুন্নাহ দুইটাকে আকিরে ধরো মার খাবা না যদি আকিরে না ধরো ফুটবলের মতো মার খাইতে খাইতে মাঠ থেকে আউট হয়ে চলে যাবা কথা বোঝা যায় আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমার মতো এত একটু ছোট মানুষ পিছন থেকে অনেকে মনে হয় আমারে ভালো করে দেখতেই পারতেছে না এই যে যাদেরকে মঞ্চে দেখতেছেন তাদের জুতা টানার যোগ্যতা আমার নাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে বসিয়েছেন আপনাদের টিচার করে আপনাদেরকে টিচ দেওয়ার জন্য আমি জানি একজন টিচার হি উইল বি গুড অ্যাক্টর একজন ভালো টিচার সবসময় ভালো অভিনেতা হয় এখানে এনেছেন বসে দুইটি কথা বলবার সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ কোন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান ওয়া তাইয়িবান মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীম সুলতানিকা মহান আল্লাহ তাআলা প্রভুর দরবারে সিজদা বনত মস্তকে শুকরিয়া আদায় করে নিলাম আলহামদুলিল্লাহ কোন দুই ঘন্টা কারা কারা মঞ্চে বসে থাকবেন হাত দেখান যারা থাকবেন না তাদের দেখানোর দরকার নেই একটু হাত উঠায় রাখেন আল্লাহ ভিডিও করুক কারণ আল্লাহর ক্যামেরায় রেকর্ড হয় এই মাত্র দুই ঘন্টা এই রেকর্ড যদি থাকে কিয়ামতে আল্লাহ এর জন্য আমাদের মাফ করে দিতে পারে কিনা কথা বল পারে কিনা পারে জোরে বলেন পারে হাত উঁচু করে আল্লাহকে বলি আল্লাহ তুমি আজকের এই কোরআনের মাহফিল থেকে আমাদেরকে মাফ করে দাও আমরা আর পাপ নিয়ে ঘরে ফিরে যেতে চাই না আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন আমিন করেন সম্মানিত বন্ধুগণ আমার ভূমিকা শেষ আমার রুকনুজ্জামান ভাই আপনাদের অনেক ইসলামী গান শুনিয়েছেন উপহার দিয়েছেন আমি খুব খুশি হয়েছি তাকে আপনারা পুরস্কৃত করেছেন কারণ আমি বড় মুখ করে তাকে আপনাদের ভিতরে এনেছিলাম মেহমান করে আজকে তিনি আমার মেহমান হয়ে এসে এখন আপনাদের অন্যতম মেহমান ঠিক কিনা আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন খুশি হন নাই তাহলে আমরা আরেকবার আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ কোন আমি আপনাদেরকে একটি গজল শোনাতে চাই না সেই গজল সাধারণ গজল না আমাদের বাংলা বর্ণমালা কয়টা আমি জানি না আমি জানি না 39টা না আমার রুকনুজ্জামান ভাই বলেছে 39টা কেউ বলবেন 50টা কেউ বলবেন 39টা স্যার কোন আপনি আপনি তো পড়াইছেন কয়টা 39টা হ্যাঁ আমাদের স্যার কইছে 39টা আমি জানি না ক খ গ ঘ উ ম এরকমের বলতে বলতে আমি লাস্টে পারবো না তবে আমি অক্ষরগুলো চিনি মানে আপনি লিখে দিলে আমি বলতে পারি যে এটাই অক্ষর বুঝেছেন তো এখন আমাদের একটি বর্ণমালা আছে যেই বর্ণমালা দিয়ে আমাদের মুসলমানদের সব ধর্মীয় বিষয়গুলো উঠে এসেছে সেই অক্ষরটার নাম কি বাংলা বর্ণমালা কইছে আপনারা ফার্স্ট ডিভিশনে ফেল করছেন ফেল করলেন বর্ণ আছে রাশি রাশি মবর্ণকে ভালোবাসি বর্ণ আছে রাশি রাশি মবর্ণকে ভালোবাসি মাঝে আমার প্রাণের সম্পদ কারণটা কি মতে মাওলা মতে মুহাম্মদ আরো জোরে কোন আরো বলবো নাকি বাদ দেবো মুসলমান লিখতে ম লাগে বল সত্য কি না মদিয়ে লিখা হয় আমার মক্কা মদিনা মসজিদ মাদ্রাসা মাজারে মসজিদ মাদ্রাসা মাজারে ম লাগে বিষয় মতে মাওলা মতে মুহাম্মদ আল্লাহু আকবার কোন মাকলুকাত লিখতে ম লাগে ময় হয় মমিন মিনার লিখতে ম লাগে ভাই ময় মুয়াজ্জিন ঠিক না মাকলুকাত লিখতে ম লাগে ময় হয় মমিন মিনার লিখতে ম লাগে ভাই ময় মুয়াজ্জিন
ময় মুর্শিদ নাম জপিলে ময় মুর্শিদ নাম জপিলে কাটে রে বিপদ মতে মাওলা মতে মুহাম্মদ আল্লাহু আকবার কোন মৌলভি মাওলানা শব্দীপ মুআসে ভরা মাহফিল মিলাদ মুহররম মোদি এই গরা ঠিক না লাগে মুনাজাত মাগ ফিরাতে ম মুনাজাত মাগ ফিরাতে ম হয় না কবুরত মতে মাওলা মতে মুহাম্মদ আল্লাহু আকবার কোন আরো শুনেন মুজাহিদ মুজাদ্দিদ মুক্তি মুআল্লিম মিম্বার মিয়া মুনশি মোল্লা লিখতে মোবর্ণের দরকার ঠিক না মৌলভি মুজাহিদ মুজাদ্দিদ মুক্তি মুআল্লিম মিম্বার মিয়া মুনশি মোল্লা লিখতে মোবর্ণের দরকার মুস্তাদি মুসল্লি যে জন মুস্তাদি মুসল্লি যে জন ময়ে বিশরত মতে মাওলা মতে মুহাম্মদ আল্লাহু আকবার কোন ময়ের সাধনা কর মন থাকিতে হায়া মোবর্ণকে সঙ্গে নিয়ে আসবে রে মৌ ঠিক না ময়ের সাধনা কর মন থাকিতে হায়া মোবর্ণকে সঙ্গে নিয়েই আসবে রে মৌ নকুল কয় মনা চিনলে তার নকুল কয় মনা চিনলে তার বিসমিল্লাহ গলো মতে মাওলা মতে মুহাম্মদ বর্ণ আছে রাশি রাশি মবর্ণকে ভালোবাসি বর্ণ আছে রাশি রাশি মবর্ণকে ভালোবাসি মাঝে আমার প্রাণের সম্পদ মতে মাওলা মতে মুহাম্মদ আমার সাথে পড়ে নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা قال هذا ربي فلما أفل قال لا أحب الآفلين أمر شهد قرن صدق الله العظيم شماني تو بيلا أي مهاجرن تو القرآن الكريم سوي نمبر سورة أنعام তিন কুড়ি ষোলো নম্বর আয়াত আপনাদের সামনে পাঠ করলাম কত হইল ছিয়াত্তর নম্বর আয়াত এই যে তিন কুড়ি ষোলো বললাম কেন যাতে আপনারা একটু গুনেন যাতে আপনাদের বেরেন গুনার ভিতরে থাকলেও বেরেনটা চলে মরিচা পড়ে গেছে তো ঠিক কিনা বলেন তো এর মানে হলো ইব্রাহিম আলী ইসাল্লাম যখন অন্ধকারে পাহাড়ের গুহার থেকে বের হলেন এই জায়গায় তো রাখছিলাম বের হবার পরে তিনি দেখলেন অন্ধকার আকাশে একটি তারা আছে ওই তারাকে সন্ধ্যা তারা বলা হয় হ্যাঁ ওই তারাকে আজর বলতেছে আমাদের রব তিনি বললেন যে ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি তিনি বলেন এগুলো আমার রব এখন বিষয়টা হলো এই যে তিনি রব বলতেছেন তখনই বুঝতে হবে তখন ইব্রাহিম আলাইহিস সালামের রব সম্পর্কে কোনো ধারণা ছিল না কিন্তু এটা ধারণা ছিল যে রব কখনো তাড়াতাড়ি শেষ হইতে পারে জোরে বলেন পারে পারে না আল্লাহ বলেন ওলাকাদ আতাইনা আমি ইব্রাহিমের দান করেছি রুসদাহু মিন কবলু ওয়া কুন্না বিহি আলিমিন যে আমি ইতিপূর্বে ইব্রাহিমকে তার সৎ পথ দান করেছিলাম এই দান করেছিলেন তার কে কথা বলেন না কেন একটু জোরে বলেন কে দান করেছিলেন আল্লাহ দান করেছিল আল্লাহ বলেন আমি ইব্রাহিমকে সৎ পথ দান করেছি বন্ধুগণ তো এই যে ইব্রাহিমকে সৎপথ আল্লাহ দান করেছেন ইব্রাহিম বলতেছেন কোলা হাজার রব্বি এটা হলো আমার রব কিছুক্ষণ পরে ওই চাঁদ ডুবে তারকা ডুবে গেল ডুবে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন ফালাম্মা আফালা কলালা উহিব্বুল আফিলিন যা তাড়াতাড়ি অস্তমিত হয় এইটারে আমি রব বলে মানি না
আলহামদুলিল্লাহ করে আজরে মনে মনে চিন্তা করে এইটা কি সাংঘাতিক আমি যা কই তা আমার ছেলে কয় না ছেলে যা কয় আমি কই না আমার ছেলে উল্টা উল্টা কয় তাহলে কি আমি ধরেই নিব এই হলো সেই ছেলে যে ছেলে আমার খোদার 12:30টা বাজাবে কথা বুঝছেন আবার পরীক্ষা করার জন্য চাঁদ উঠে গেছে চাঁদ দেখে আজরে কয় এইটা হলো আমাদের রব তুমি না রবের ধারণা চাইছো এই দেখো আমাদের রব উঠে গেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাম্মা رأى القمر بازغا قال هذا ربي চাঁদ দেখে তিনি বললেন এটা হলো আমার রব ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এটা আমার রব কিছুক্ষণ পরে যখন ওই চাঁদ ডুবে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন ফালাম্মা আফালা ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি এই দেখেন ইয়াহদিনি আল্লাহ তুমি আমার হেদায়েত দাও কথা কন না কান কসে কিডা আমরা নামাজের ভিতরে দাঁড়ায় বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম আল্লাহ তুমি আমার সরল পথ দেখাও গোটা পৃথিবীর মানব জাতি নবীরা আল্লাহর প্রিয় বান্দারা সরল পথ চাইছে সেই সরল পথ এখন আমাদের ভিতরে আছে কি নাই জোরে বলেন ইব্রাহিম বললেন আল্লাহ তুমি আমাকে সরল পথটা দেখাও আমরা কি সরল পথ পেতে চাই জোরে বলেন এখানে এইটা রাখেন বেরানে রাখেন সরল পথ পেতে চাই আমি আপনাদেরকে দুই আর দুই চার মিলায় দেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি হে আমার রব তুমি আমার সরল পথ যদি না দেখাও তাহলে আমি কি হব অবশ্যই আমি গুমরাহীদের অন্তর্ভুক্ত হয়ে যাব মিনাল কওমিন দাল্লি আমি পথভ্রষ্ট হয়ে যাব আমি গুমরাহীদের ভিতর চলে যাব এজন্য তুমি আমাকে পথ দেখাও আল্লাহু আকবার কর আজর মনে মনে আরো শিওর হচ্ছে বুঝে ফেলাইছি এইটাই মনে হয় সেই যে আমার খোদার শত্রু আর আবার শিওর হওয়ার জন্য তিনি সূর্য দেখে বলতেছেন এইটা আমাদের রব ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার এটা হলো বড় চাঁদের দিকে তাকায় থাকা যায় তারকার দিকে তাকায় থাকা যায় সূর্যের দিকে তাকায় থাকা যায় না তাইলে রবের তেজ বেশি এইটাই রব শুনতেছেন আপনারা কিছুক্ষণ পরে সূর্য ডুবে গেল ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ফালাম্মা আফালা তো ক্বালা ইয়া কওমি ইন্নি বারিউম মিম্মা তুশরিকুন আল্লাহু আকবার কোন ছয় নম্বর সূরা আনামের 78 নম্বর আয়াত এটা ইব্রাহিম বললেন যা অস্তমিত হয়ে যায় তারে আমি রব বলে মানি না আমি ওই তারকার রব বলে মানি না আমি চাঁদের রব বলে মানি না আমি সূর্যের রব বলে মানি না ইব্রাহিম আলাইহিস সালাম এরপরে বললেন আমার সাথে সবাই পড়েন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ছয় নম্বর সূরা আনআমের আয়াত নম্বর 79 ইব্রাহিম তিনি বললেন আমার মুখকে সেই সত্তার দিকে ফেরালাম যিনি সমগ্র আসমান এবং জমিনের মালিক আল্লাহু আকবার কোন আমি দুনিয়ার কোন কাফির বেঈমানের অন্তর্ভুক্ত নই ও মুসলমানেরা এইটা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম বলেছে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আজকে গোটা পৃথিবীর মানব জাতি নামাজে দাঁড়াইয়া সর্বপ্রথম আমরা এইটা পড়ি কিনা কথা কন না কান পড়ি কিনা এইটা পড়ে তারপরে নামাজ শুরু করে দেই আমরা নামাজের ভিতরে দাঁড়ায় বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম এখন নামাজের ব্যাপারে আমাদের অনেক কথা আছে নামাজ পড়ে সুদ খায় নামাজ পড়ে ঘুষ খায় নামাজ পড়ে মদ খায় নামাজ পড়ে জেনা করে নামাজ পড়ে পরের টাকা মেরে খায় নামাজ পড়ে মানুষের নামে মিথ্যা মামলা করে বেড়ায় এইরকমের নামাজি বাংলার জমিনে কম আছে না বেশি আছে আরো জোরে কোন কোন জামানায় এলাম আমি পেলামে কি সমাজ লোক দেখানোর জন্য চলছে অধিকাংশ নামাজ ঠিক না বেঠিক হযরতে লোকমান আলাইহিস সালাম
তার ছেলেরে উপদেশ দিতে গিয়ে বলতেছেন ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা ছেলে আকিমুস সালাহ নামাজ কায়েম করো ওয়া আমুর বিল মারুফ সৎ কাজের আদেশ দাও ওয়ানহা আনিল মুনকার অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরাবার চেষ্টা করো এখানেও নামাজের আলোচনা আছে আছে কিনা বলেন আমার তো আলোচনা সূরা লুকমানের বন্ধুগণ আমার ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন আমার মুখকে সেই সত্তার দিকে ফেরালাম তার মানে হলো যেই মুখটা একবার আল্লাহর দিকে যায় ওই মুখটা দুনিয়ার কোন মানুষের সামনে আর নত হতে পারে জোরে বলেন পারে নামাজ আজকে কবুল হচ্ছে না কেন নামাজের ভিতরে আমরা যা পড়তেছি তা কি বুঝে পড়ি না না বুঝে পড়ি জোরে বলেন নামাজের ভিতরে যা পড়ি তা বুঝে বুঝে পড়ি না অথচ আল্লাহ বলেন আমার সাথে আপনারা পড়েন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন উতুলু মা أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر الله أكبر قال 29 নম্বর সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত আল্লাহ বলেন নবী হে তুমি তেলাওয়াত করো সেই কিতাব যেই কিতাব আমি তোমারে দিয়েছি এখানে সেই কিতাব বলতে কি বোঝানো হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতের ভিতরে আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু কুরআনজালনাহু লিতুখরিজান্নাস মিনাজ জুলুমাতি ইলান নূর আল্লাহু আকবার এটি তো এমন কোরআন আল্লাহ কসছে এটি এমন কোরআন আমি যদি বলি মিফতাহ হুজুর আমাদের এমন হুজুর সাথে সাথে প্রশ্ন করবেন কেমন হুজুর যদি বলেন রাত রাতের পরে কি থাকে জোরে কোন চাঁদের পরে কি আসে সূর্য অন্ধকারের পরে কি থাকে ওই রকমের যদি বলা হয় এমন কিতাব প্রশ্ন করেন কেমন কিতাব আল্লাহ বলেন তেলাওয়াত করো সেই কিতাব তোমার উপর যা দিছি এই কিতাব সম্পর্কে ধারণা আমাদের কতটুকু আছে আজকে ভোজেশ্বর মানুষের একটা পরীক্ষা আমি নেব দেবেন তো আপনারা কারা কারা পরীক্ষা দেওয়ার জন্য তৈরি আছেন আমার একটু বলেন তৈরি আছেন এটা কেমন কোরআন এই কোরআনের ব্যাখ্যা আমি আগে আপনাদের দেই দেব আল্লাহ বলেন এটি এমন কোরআন প্রশ্ন করেন কেমন কোরআন আমি এই প্রশ্নের জবাব সুরে সুরে দেব না সুর সারা দেব জোরে বলেন কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ কথা বলেন না কেন কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ তুমি প্রশ্ন করলে উত্তর পাবে তুমি প্রশ্ন করলেই উত্তর পাবে এমন প্রাণবন্ত কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ যদি প্রশ্ন করো তোমার নাম কি হে প্রাণপতি বলবে তখন ইন্নাহুলা কোরআনুন কারীম আল্লাহু আকবার বলেন যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই বলবে সালাউহি মাহফুজ ঠিকানাহীন নই আল্লাহু আকবার বলো দুনিয়াতে আছে কি বই এমন মধুমন্ত কোরআন হইলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ আল্লাহু আকবার যদি প্রশ্ন করো তোমায় জমিনে কে করেছে আসিন উত্তর পাবে তানসিলুমির রব্বিল আলামিন যদি প্রশ্ন করো কখন এলে দিনে কি বারাতে বলবে ফিলাইলাতুল কদর যেন সাথে সাথে আল্লাহ আকবার কর আপনি কোরআনের প্রশ্ন করলে জবাব দেবে যা বলবেন জবাব দেবে কোরআন হলো জীবন্ত একটা হিন্দু মানুষ শিল্পী নকুল কুমার বিশ্বাস করছে কোরআন হলো জীবন্ত কোরআন কথা কয় কোরআন হাঁটতে পারে কোরআন চলতে পারে ও বন্ধু আমি আপনাদের প্রশ্ন করি আমার হাতে যে এই কোরআন আছে এই কোরআনের যদি প্রশ্ন করি জবাব দিবার পারবে জোরে বলেন আমি প্রশ্ন করলাম মা ইসমুকা তোমার নাম কি হোয়াটস ইওর নেম কেউ কোনো কথা বলবেন না কোরআন যদি জীবন্ত হয় কোরআন নিজেই জবাব দেবে কই আপনারা বলেন জবাব পাওয়া যায় জবাব তো নাই তার মানে কোরআন বলতে আপনারা কিছুই বোঝেন নাই আল্লাহ রাব্বুল আলামিন জালিকাল কিতাবুলারই ওয়াফি এখানে জালিকা বলে আল্লাহ কোরআনের নাজিল করেছেন মিফতা ভাই বলেন জালিকা মানে কি কথা বলেন না জালিকা মানে কি
আপনি প্রশ্ন করেন মা জালিকা ওইটা কি মা হাজা এটা কি মা তিলকা নারীদের ক্ষেত্রে ওইটা কি নারীদের ক্ষেত্রে মা হাজিহি এটা কি কোনদিন আপনি নারীদেরকে বলতে পারবেন না মা জালিকা পুরুষদের বলতে পারবেন না মা তিলকা এখানে হাজার হাজার আলেম ওলামা বসে আছেন আমারে বলেন জালিকা মানে কি কথা বলেন না কেন জবাব দেন মুখ খোলেন আপনারা আজকে আমি গুমর ফাঁক করে যাব কতদিন আর গাজা খাইয়ে খাইয়ে আমরা বসে থাকব গাজাখোরেরা যেমন কিছু বোঝে না আমাদের বাংলাদেশের মুসলমানদের মাথার ভিতর কোরআনের বুঝ নাই আছে কথা কন না কেন কথা কন মুখ খোলেন এখানে আল্লাহ লাগালেন জালিকাল কিতাবু লা রাইবা ফি আমরা জালিকা বাদ দিয়ে লাগাই দিলাম হাযাল কিতাবু লা রাইবা ফি এখনই কোরআন খুলে দেখেন মানে আছে সেই কোরআন যার ভিতর সন্দেহ নাই তাইলে জালিকা হাজা হলো কি করে আমি বিলাপ করে যদি লিখি দ্যাট মানে কি ছোট ছোট বাচ্চারা বলবে ওই দ্যাট ইজ এ পেন একটা বাচ্চা লিখে দিল এই হয় একটি কলম স্যার ওরে নাম্বার দেবে না গুণ চিহ্ন দিয়ে রসগোল্লা মেরে দেবে আপনারা যদি মুখ না খোলেন ওয়াজ করতে আমি পারবো না কথা দিলাম রসগোল্লা দেবে না নাম্বার দেবে জোরে গান আমি লিখলাম দিস ইজ এ পেন ও লিখলো ওই হয় একটি কলম ও স্যার আপনি বলেন ওরে কি নাম্বার দেব দেব তাইলে গোটা বাংলাদেশের মুসলমানেরা ঘোড়ার ডিম খাইছেন নাকি আপনারা এই সাহস আপনাদের কে দিল আমার মাঝে মাঝে মনে হয় বাইরে ওই ফাটায় ফেলাই ওদের পিঠ এখানে আল্লাহ লাগাইছে জালিকা তুমি বাংলা ব্যাখ্যায় হাজা লাগাইছো কে এই সাহস তোমার কে দিল তার মানে আমরা গর্ববোধ করে বলাই গিরিশচন্দ্র সেন আমাদের কোরআনের ব্যাখ্যা করে দিয়েছে ওরে ওই কারণেই তো তোরা মরছিস এখন দেখেন জালিকা আল্লাহ কেন বলেছেন আর একটা এটা আমি আপনাদের শোনাই আমার আল্লাহ ডিকে বলেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল নবীরে আমি যদি কোরআনকে পাহাড়ের উপর নাজিল করতাম এখানে আল্লাহ হাজা লাগাইছে কারণ তখন কোরআন আল্লাহর কাছে ঠিক না বলেন তখন কোরআন লৌহে মাহফুজে আল্লাহ হাজা লাগাইলো আল্লাহ যদি এ জায়গায় হাজা লাগাইতে পারে তাহলে কোরআন জনবের সূরা বাকারার প্রথমে আল্লাহ হাজা লাগাই নেই কেন কোন কারণের জন্য লাগাই নেই জবাব দেন আল্লাহ এ জায়গায় লাগাতে পারলো এ জায়গায় লাগাতে পারলো না কেন আল্লাহর হাত কি ও জায়গায় খাটো হয়ে গেছিল না আল্লাহর কলমে কালি ছিল না বড় পান্দামি গাইতে ঘুরে বেড়াচ্ছেন মাথায় পাগড়ি বান্ধি ঘুরে বেড়ান আর কোরআনের মানে করেন এই সেই কোরআন যার ভিতর সন্দেহ নাই পিঠ বাইরে ফাটায় ফেলাবো একবারে জালিকারে হাজা বানানোর সাহস আপনারে কে দিল আল্লাহ যদি লাগাবার ইচ্ছা করতেন আল্লাহ তো লাগাই দেছে লাউ আনজালনা হাযাল কোরআন নবীর এই কোরআন যদি আমি নাজিল করি আলা জাবাল পাহাড়ের উপর রাইতাহু তুমি দেখতে পাবে রাইতা মানে দেখাহু মানে জমির জমির বলতেছে এই পাহাড় এই পাহাড়কে তুমি দেখতা খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ পাহাড় আল্লাহর ভয়ে বিনীত হয়ে মাটির তলে দাঁড়িয়ে যায় তো এই আয়াত পড়ে খ্রিস্টান বড় একটি আলেমের কাছে গিয়া কয় তোমাদের কোরআন তো মানা যাবে না কেন কয় যে তোমাদের কোরআনের ভিতরে মিথ্যা কথা আছে আরো জোরে কর হুজুর বললেন কিভাবে কয় যে আল্লাহ কইছে লাউ আনজালনা হাযাল কোরআন এই কোরআনের যদি পাহাড়ের উপর নাজিল করতাম পাহাড় মাটির তলে দেবে যেত খাশিয়া মুতাসাদ্দিয়া মিন খাশিয়াতিল্লাহ মাটির তলে দেবে যেত বিদীর্ণ হয়ে যেত অস্তিত্ববিহীন হয়ে যেত চ্যালেঞ্জ করলাম গোটা পৃথিবীর কোরআন ওহুদ পাহাড়ের উপর রাখলে ওহুদ পাহাড় মাটির তলে যাবে না যদি যায় তো করে দেখান মৈলবি বলল খারাপ কথা কর নাই ঠিকই কইছেন আপনি আপনার বুঝটা ঠিকই আছে আপনার জায়গায় বলল স্যার একটু বসেন এক কাপ চা খান চা খাওয়ার সুযোগে খাতা কলম আই না উনি খাতার ভিতর সুন্দর করে লিখছে সরে আগয়ের সুদন্তেন আগুন এনে ভাস করে কষ্ট স্যার
এইটা পড়েন কয় আগুন আগুনের কাম কি কয় আগুনের কাম হলো জ্বালানি এই আগুনেরে বলেন এটাও তো আগুন আমার খাতা জ্বালায় দিক আল্লাহু কথা বলেন না গান কথা বলেন মুখ ফলান তাহলে খাতার ভিতরে কি লেখছে একটু জোরে পান মুখ খুলে পান আগুন কয় যে স্যার আগুনের কাম কি কয় আগুনের কাম তো জ্বালানো তো আপনি বলেন এই আগুন এটা তো আগুন আমার খাতা জ্বালায় দিক আমার ঘরে বহুত আগুন আছে বোর ভিতর বিভিন্ন জায়গায় আগুন আছে আমার ঘরকে জ্বালাতে বলেন কয় যে এই আগুনের তেজ নাই কেন কয় যে এই আগুন হলো খাতার ভিতর লেখা আগুন তখন আলেম বলতেছে এই কোরআন হলো কাগজের ভিতর লেখা কোরআন কথা বুঝেছেন এই কোরআন হলো কাগজের ভিতর লেখা কোরআন আর লৌহে মাহফুজের কোরআন আমার নবীর কাছে যখন নাজিল হইতো কোরআন শরীফের ভিতরে বলেন আপনি পড়ে দেখেন আল্লাহ বলতেছে ইন্নাহু লাকুরআনুন কারীম নিশ্চয়ই সম্মানিত কোরআন ফি কিতাবিম মাকনুন যাহা লৌহে মাহফুজে সংরক্ষিত লায়া মাসসা স্পর্শ করা যাবে না হু জমির ওই কিতাব ফি কিতাবিম মাকনুন যাহা লৌহে মাহফুজে সংরক্ষিত ইল্লাল মুতাহারুন পবিত্রতা ব্যতীত এখানে আল্লাহ লৌহে মাহফুজের কিতাবের কথা উল্লেখ করেছে কথা কি বোঝা যায় জোরে বলেন আমি বিভিন্ন তাফসীর পড়েছি তাফসীরে তাবারী তাফসীরে নুরুল কুরআন তাফসীরে খাজিন তাফসীরে মারেফুল কুরআন তাফসীরে মাজহারিব এরকম করে অসংখ্য কুরআন আমি পড়েছি তাফসীর করেছি বন্ধুগণ আমার তাফসীরে মারেফুল কুরআনের ভিতর লেখা হয়েছে এখানে লা ইয়ামাসসা বলতে বোঝানো হয়েছে হতস আজগার হতস আকবার থেকে পবিত্র ওই সমস্ত ফেরেশতাদের শুধু ফেরেশতা জিবরাইল ছাড়া আমার লৌহে মাহফুজের কিতাব কেউ স্পর্শ করতে পারে না জোরে বলেন পারে পারে না পারে না আল্লাহ জালিকা লাগানোর কারণটা হলো এই জাহাতের সাহেবদের সাক্ষী রেখে বলতেছি কোরআন শরীফ পড়তে পড়তে মাঝে অনেক জায়গা জেরের জায়গা জবর হয় জবরের জায়গা জের হয় পেজের জায়গা জের হয় হয় কিনা মিথ্যা ভাই আমি কোরআন শরীফ পড়তে পড়তে দেখলাম এক জায়গা লেখা আছে ওয়া ইন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন হাফেজ সাহেব দাঁড়াই বললো ইনতাসুমু হবে না বলো আনতাসুমু হইছে আমার ভুল ধরলো হাফেজ সাহেবের যদি হাফেজ বেঁচে না থাকতো বাংলাদেশে যদি কোনো হাফেজ একটাও না থাকতো তাহলে বাঙালিরা সারা জীবন ধরে কোরআন পড়তো ও ইনতাসুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন কিন্তু মূলত ছিল ও আনতাসুমু তাহলে আমার ভুলটা ধরলো কারা জোরে বলেন আরো জোরে কো যদি আপনি হাফেজের কাছে প্রশ্ন করেন তোমার নাম কি সে বলবে ইন্নাহু লাকুরআন যদি আপনি তারে প্রশ্ন করেন কোরআনের বাড়ি কই সে বলবে ফি লাউহিম মাহফুজ আপনি যদি তারে প্রশ্ন করেন যে তুমি কোন সময় এসেছো দিনে কিবা রাতে সে বলবে লাইলাতু ফি লাইলাতুল কদর যদি আপনি তারে প্রশ্ন করেন কোন মাসে এসেছো সে বলবে শাহরুল রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন সে বলবে যে আমি রমজান মাসে নাজিল হইছি তোমারে কে নাজিল করলো আপনি যদি আমারে বলেন তোমার নাম কি জাহাঙ্গীর বাড়ি কোথায় মাগুরা কখন আসছো আমি 21 তারিখে আইছি সন্ধ্যার সময় কেন আইছো আমি বলবো হুদাল লিননাস আমি কোরআনের আয়াত মানুষদেরকে হেদায়েতের জন্য জাগামছি তোমার দাওয়াত কোরআন লোকেরা ভোজের শহরের কর্তৃপক্ষ আপনি কোরআনের প্রশ্ন করেন হরসিয়র নাম তোমার নাম কি হাফেজের মুখ থেকে বেরোচ্ছে ইন্নাহু লাকুরআনুন কারীম যদি প্রশ্ন করেন যে তোমার বাড়ি কোথায় সে বলতে যে ফি লাউহি মাহফুজ যদি প্রশ্ন করো দিনে আইছো না রাতে আইছো সে বলবে ফি লাইলাতিল কদর যদি প্রশ্ন করো কোন মাসে এসেছো সে বলবে শাহরুল রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন যদি তারে প্রশ্ন করো তোমার কে এসেছে সে বলবে তানজিলু মিন রাব্বিল আলামিন পৃথিবীর ভিতর তোমার কাম কি সে বলবে গোটা পৃথিবীর মানব জাতিকে জাহেলিয়াতের অন্ধকার থেকে আলোর পথে টানিয়া না আমার কাম আল্লাহু আকবার আপনি যদি হাফেজের গলা চিবাই ধরেন ওর মুখ যদি বন্ধ করে দেন আল্লাহর কসম করে বলি এই কাগজের কোরআন জীবনেও কথা কবে না কবে না কবে না আমি চ্যালেঞ্জ করলাম কথা কি বোঝা যায় কথা বোঝা যায় আমার আল্লাহ আরো বলতেছেন ইন্না আরাদিনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল নবীরে আমি এই আমানত কে এখানে আল্লাহ কোরআনের আমানত কইছে কোরআনের কি কইছে জোরে বলেন কি বলেছে
কুরআন আমানত ও নবী আমারই আমানতকে আমি সর্বপ্রথম আকাশের কাছে নাযিল করতে চাইলাম আকাশ নিল না আমি জমিনেরে বললাম জমিন নিল না আমি পাহাড়েরে বললাম ওই পাহাড়ও নিল না কেন নিল না ওরা ভয় পেয়ে গেল ওরা এর ওজন বহন করতে পারবে না চিন্তা করেন যে খাসিয়াম মুতাসাদ্দিয়াম হ্যাঁ আল্লাহ কয় যে কোরআনের ভয়ে পাহাড় বিদীর্ণ হয়ে যাবে আল্লাহ সেই কথা বলতেছে আমি কোরআনকে পাহাড়ের উপর নাযিল করলাম কিন্তু সেই পাহাড় কোরআন নিল না জমিন নিল না আকাশ নিল না কারণ ওরা ভয় পেয়ে গেল ওরা বলল আল্লাহই কোরআনের ওজন বহন করতে আমরা পারবো না আল্লাহু আকবার কোন নাকা কোরআন এখানে আমানত হলি জামানত হাদুমিন ভাই আমানত আমানত কারে কয় আমানত কি এটা আমারে বলেন আমানত হলো আল্লাহ এবং মানুষের পক্ষ থেকে আমার আপনার উপরে যে দায়িত্ব কর্তব্য প্রদান করা হয়েছে তাকে আমানত বলা হয় এইটা 33 নম্বর সূরা আহজাবের আয়াত নম্বর 72 আল্লাহু আকবার কোন আল্লাহ কয় যে ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওরা বলল যে ওর ওজন আমরা বহন করতে পারবো না ও তুমি আমাদের উপর দিও না আল্লাহ কয় তা নিয়ে নিল মানুষেরা তা কারা নিল কেন নিল কেন নিল জানেন আমাদের মাগুরাতে ধান কেটে ছোট ছোট বিছেলি বান্ধে বড়গুলোরে আটি কয় শরীয়তপুরের মানুষ কি কয় কথা কয় কেন আটি বলে দশটা আটি দিয়া একটি বুঝা বেঁধে ওই লোককে যখন মাথায় নেছে তার ছয় বছরের ছেলে কয় আব্বা বুঝা আমি নেব ওই দশ আটি দানের বুঝা যদি ছেলের মাথায় দেওয়া যায় ও মাটির উপর থাকবে না মাটির ভিতরে যাবে জোরে বলেন পৃথিবীর কোন বাপ কি অত বড় বুঝা ছেলের মাথায় দেবে জোরে বলেন আরো জোরে কোন তাইলে ছেলে চাইলো কেন বোঝে না এ জায়গায় আমরা কোরআন নিলাম কেন আল্লাহ বলেন ইন্নাহু কানা জালুমান জাহুলা পড়েন না কান ইন্নাহু কানা জালুমান জাহুলা আল্লাহ কয় মানুষ এক নাম্বার হলো মূর্খ এক নাম্বার কি জোরে বলেন মূর্খ আর জালেম এই জন্য ওরা কোরআন নিয়ে এনেছে এখন আপনি বলেন ছোট বাচ্চা বাবার কাছে ধান চাইছে বাবায় ধান কি দেবে জোরে বলেন অবশ্যই দেবে ছেলের বায়না না দিয়ে হবে না কিন্তু দশ আটির বুঝা নয় এই জন্য দেবে না যদি দশ আটির বুঝা আমি ছেলের মাথায় দেয় আমার ছেলের ঘাড় ভেঙে যাবে বাবা কত সন্তানের ভালোবাসে কত মহব্বত করে ও দুনিয়ার মানুষেরা বাবা যদি সন্তানকে মহব্বত করে একটি ধানের বুঝা ছেলের মাথায় না দেয় আমার আল্লাহ বান্দারে কম মহব্বত করে না বেশি মহব্বত করে তাহলে আল্লাহ কি করে এত বড় বুঝা বান্দার মাথায় দেয় এই জন্য আমার নবীর কাছে একবারে নয় মাঝে মাঝে খণ্ড খণ্ড করে নাজিল করছে আমার নবীর কাছে যখন কোরআন নাজিল হয়েছে আমার নবী ঘেমে গেছে বেহুশ হয়ে গেছে আল্লাহু আকবার কোন আমার আল্লাহ বলেছে ও বান্দা আমি কোরআন তোমাদের উপর তোমাদের মাথার উপর ছাইয়ে দেই নাই আমি আল্লাহ রাব্বুল আলামিন নাহনু নাযযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন আমি আল্লাহ কোরআন নাজিল করেছি এর সংরক্ষণ আমি আল্লাহ করব আরো জোরে কোন বাবা অবশ্যই ছেলের মাথায় ধান দেয় কেমন করে দেয় দেখেন এক আটি ধানের বুঝা দেশে মাথায় ছেলে নিতে পারে না পড়ে যাচ্ছে বাপ কয় বাপ ধরে ফেলাইছে ছেলে কয় খবর দাও ধরবা না কিন্তু বাপ দেখলো ছেলের সাথে যদি এই ফাজলামি করি সকালের ভাত খাওয়া হবে না বাবার মাথায় দশ আটির বোঝা ছেলের মাথায় এক আটির বোঝা বাপ উঁচু করে ধরছে ছেলে যাতে টের না পায় মাতার সাথে লাগা লাগা আছে ছেলে কয় আব্বা আমি তোমার সাথে বোঝা নিয়ে বাড়ি যাচ্ছি আমি বড় হয়ে গেছি কিন্তু ছেলে জানে না ওই ধানের ওজন ছেলের মাথায় নয় ধানের ওজন হলো বাবার হাতে ওরকমের বান্দা এখনো পর্যন্ত জানে নাই কোরআনের ওজন বান্দার মাথায় নয় কোরআনের ওজন আমার আল্লাহর কুদরতি হাতে আল্লাহ বলেন আমি কোরআন সংরক্ষণ করব কোন জায়গায় আল্লাহ কোরআন সংরক্ষণ করেছে আমারই কি বলতে পারেন
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোন কাগজের ভিতরে কোরআন আল্লাহ সংরক্ষণ করে নাই আমার নবী জাবালে নূরে গেলেন গল্পটা বলবো আমার নবী জাবালে নূরে গেলেন জিবরাইল আমিন বললেন নবী রে তুমি কোরআন পড়ো নবী কয় না পড়তে পারি না তাই তুমি মিথ্যা ভাই ঠিক আছে না কথা আবার বললেন তুমি পড়ো দুবার বললেন তুমি বলো তিনি বলে লাইক আমি পড়তে পারি না জিবরাইল আমিন কি করলেন কথা বল না কেন কথা বল বুকের সাথে ধরে একটা চাপ দিলেন তাই তো চাপ দেওয়ার সাথে সাথে নবীজি কোরআন পড়লেন না চুপ করে থাকলেন জোরে বলেন তার মানে নবী কেমন করে কোরআন পড়লেন একটু আগেও তো পড়া জানতেন না এর মানে হলো জিবরাইলের সিনা থেকে আমার নবীর সিনার ভিতরে কোরআন ট্রান্সফার হইছে তাহলে কোরআন ট্রান্সফার হয় বডি টু বডি নট কাগজ কাগজে কোরআন ট্রান্সফার করা যায় জোরে বলেন যা এই যে মাইক যারা বাজাচ্ছে এই লাইট গুলো যারা জ্বালাইছে ওরা যদি বড় বুদ্ধিমান হতো তাহলে বলতো হুজুর তারের দাম বেশি তার দিয়া আমরা জীবনে আর লাইট জ্বালাবো না আমরা কিছু পাট কিনেছি দড়ি পাকাইয়া ওইগুলো দিয়ে আমরা লাইট জ্বালাবো ওদের 14 গোষ্ঠী জীবনে কোনোদিন একটা লাইট জ্বালাবার পারবে জোরে বলেন পারবে দুইটা লোক ধরেন আপনার এলাকায় আছে দুজনের বাড়ি বিদ্যুৎ নাই দুজন চলে গেল শরীয়তপুর বিদ্যুৎ অফিসে একজন গিয়া বলল ডিয়ার স্যার আমার নাম অমুক আমার বাপের নামেই আমার গ্রামেই আমার থানায় ইউনিয়নেই আমার বাড়িতে বিগত দিন ধরে কোনো বিদ্যুৎ নাই একটু বিদ্যুৎ আমারে দেন অতএব বিনীত নিবেদন এই যে দয়া করে মেহরবানি করি আমার তাড়াতাড়ি একটু বিদ্যুতের ব্যবস্থা করে দেন ইওর রিমেইন স্যার তাই তো এইটা লিখে দিল লিখে দেওয়ার পরে উনি ফোন করে দিলেন হ্যালো ভোজেশ্বর ক্যাম্পের পরিচালক বিদ্যুতের পরিচালক অমুকের বাড়ি বিদ্যুৎ দিয়ে দিব এক সপ্তাহের ভিতরে আর একজন গিয়ে বলল স্যার আমার বাড়ি বিদ্যুৎ নাই আমি ভোজের সরবাজার থেকে একটা ঝুড়ি কিনছি ঝুড়ি মানে আমাদের দেশে বলে ঝাঁকা আপনারা বোঝেন হ্যাঁ আমি একটা ঝুড়ি কিনেছি এই ঝুড়ির ভিতর আমি সিদ্ধান্ত নিয়েছি 10 মণ বিদ্যুৎ মাপিয়ে 90 টাকা দিয়ে কি নিয়ে নেব এক্ষুনি দেন বিদ্যুতের পরিচালক ওনার চা খাইতে দিয়ে ফোন করবে হসপিটালে হ্যালো হসপিটালের পরিচালক সিট খালি আছে নাকি কেন গো আমার কাছে একটা পাগল আইছে ওরা আমি ভর্তি করব আমার প্রশ্ন হলো দুজনই তো বিদ্যুৎ আনতে গেছে ঠিক না বেঠি দুজন কি আনতে গেছে বিদ্যুৎ আনতে গেছে একজন বিদ্যুৎ পাইল আরেকজন বিদ্যুৎ পাইল না এর কারণ কি আপনারা বলবেন ঝুড়ির ভিতর জীবনও বিদ্যুৎ দেয়া যায় জোরে বলেন যায় ঝুড়ির ভিতর যদি বিদ্যুৎ দেয়া না যায় তাহলে কাগজের ভিতর কোরআন সংরক্ষণ কি করে হয় কথা বলেন এই যে যাদের আমি পাগড়ি দিলাম শুনতেছেন আপনারা সবাই বলেন শুনতেছেন যাদের আমি পাগড়ি দিলাম ওদের নাম হলো হাফেজ ঠিক না ওদের বলেন এই কোরআন তোমরা কোথ থেকে শিখছো মুক্তার আহমেদ হুজুরের কাছ থেকে কারে গিয়া বলেন আপনি শিখছেন কার কাছ থেকে সে বলবো আমার উস্তাদ অমুক জায়গা আপনি তার কাছে চলে যান তুমি শিখছো কার কাছে বলে আমি অমুক জায়গা আমার উস্তাদের কাছে তার কাছে চলে যান আপনি কোথ থেকে শিখছেন আমি অমুক জায়গা আমার উস্তাদের কাছে তার কাছে চলে যান আপনি কোথ থেকে শিখছেন সে বলবে আমার অমুক উস্তাদ ওই 8000 আছে 8000 আছে আপনি কার কাছে শিখেছেন সে বলবে আমি ওই পাকিস্তানের অমুকের কাছে শিখছি আপনি শিখছেন কোথা থেকে ওই দিল্লির উস্তাদের কাছ থেকে তার কাছে গিয়ে বলেন তুমি শিখছো কোথা থেকে সে বলবে আমি বাগদাদের অমুকের কাছ থেকে শিখছি এরপর আপনি চলে যান ও তুমি কার কাছে শিখছো সে বলে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে আমি কোরআন পড়া শিখছি তারপর আব্দুল কাদেরের কাছে চলে যান সে বলবে আমি অমুক সাহাবীর কাছ থেকে অমুক তাবির কাছ থেকে তাবিরে গিয়া বলেন তুমি কার কাছ থেকে শিখেছো সে বলবে আমি সাহাবীর কাছ থেকে শুনেছি সাহাবীরে বলো তুমি কোথ থেকে শুনেছো সে বলবে আমি নবীর কাছ থেকে শুনেছি নবীরে গিয়া বলেন তুমি কোথ থেকে শুনেছো সে বলবে আমার জিবরাইল কইছে জিবরাইলেরে বলো তুমি কোথ থেকে শুনেছো সে বলবে আমার আল্লাহ কইছে তাইলে একটা হাফেজের সিঁড়ি লাগাইনি কার সাথে জোরে বলেন আর এই কাগজের কোরআনের সিঁড়ি কোন জায়গা জানেন
এইটা ছাপা হইছে কোন জায়গা থেকে এইটা ছাপা হইছে ইমদাদিয়া লাইব্রেরি সোক বাজার ঢাকা ওর কাছে যাইয়ে বলেন তুই পাইছিস কোথায় অমুক লাইব্রেরিতে আনছি তুই পাইছিস কোথায় অমুক লাইব্রেরিতে আনছি তুই পালি কোথায় ওই যে গিরিশচন্দ্র সেনের কাছে ছিল সেখান থেকে আনছি তুমি পাইলে কোথায় বলে আমি একটা আরবি কুরআন আইনে এইটা মাতুববরি করে আমি পড়া মানিক গিরি করে সেইটা একটু ভালো করার চেষ্টা করে অনেক অর্থ ভুলটুল করে মুসলমানদের ভিতরে আমি ষড়যন্ত্রের বীজ বপন করে ফেলাইছি তার কাছে গিয়ে বলেন তুমি পাইছো কোথায় সে বলবো অমুকের কাছে পাইছি তুমি তারপরে গিয়া বলবেন তুমি পাইছো কোথায় এইরকমের করতে করতে তাবি বলবে সাহাবির কাছে পাইছি ও সাহাবি তুমি এই খন্ড কোথায় পাইলা সে বলবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত হাফেজদের বসাইয়ে এক খন্ড কোরআন করলো সেই কোরআনের আট খন্ড করে বিভিন্ন প্রদেশে আপনার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক খন্ড কোরআন করে হযরত হাফসার কাছে রেখে গেলেন হাফসারে বলেন ও হাফসা তারপরে কোরআন নিল কিনা বলে উমার নিল উমার নিয়ে কি করলো আট খন্ড বানাইলো বানিয়ে বিভিন্ন জায়গা পাঠাই দিল আবু বকর পর্যন্ত এই কোরআন যাবে তার উপরে যাইতে পারবে না কথা বোঝা যায় তাহলে একটা হাফেজের শিরিক কার সাথে জোরে বলেন কাগজের কোরআন যদি লেখাপড়া করার দরকার হতো তাহলে একজন অন্ধ হাফেজও আল্লাহর কসম হাফেজ হবার পারতো না এই পৃথিবীর ভিতরে হাজার হাজার অন্ধ হাফেজ আছে কিনা ওরা কোরআন পড়া শিখলো কিভাবে বডি টু বডি ট্রান্সফার দুই দিয়ে ফোন রাখেন রেখে ব্লুটুথ অন করে দেন সিয়ারেট অন করে দেন দেখবেন এক সেট থেকে আরেক সেটের ভিতর আপনি প্রোগ্রামগুলো ট্রান্সফার করে নিচ্ছেন ওরকমের এক হাফেজের সামনে যখন আরেক হাফেজ বসে উস্তাদ পড়ে আর ব্লুটুথের মতো ওই ছাত্রের সিনার ভিতরে আল্লাহ কোরআন জমা করে দেয় আরো জোরে কোন কোরআন আল্লাহ কাগজের ভিতর সংরক্ষণ করে নাই আল্লাহ কোরআন সংরক্ষণ করেছেন মানুষের সিনার ভিতরে শিল্পী নকুল কুমার বিশ্বাসের কোরআনের আর একটা গান আছে আমি কি আপনাদের শোনাবো তিনি বলতেছেন হ্যাঁ 2011 সালে আমেরিকার এক খ্রিস্টান পাদ্রী তার নাম হলো পাস্তর টেরিজম এই লোকটা ঈদের দিন সকালবেলা বলে দিল আমি আগামীকাল ঈদের দিন সকালবেলা একটা কোরআনকে জ্বালিয়ে দেব আরো জোরে কোন গোটা মুসলিম উম্মাহ ফেটে পড়েছিল সেদিন ওই রাতে আপনাদের সন্তান মাদারীপুরের সন্তান আপনাদেরই তো সন্তান ঠিক কিনা হ্যাঁ মাদারীপুরের সন্তান শিল্পী নকুল কুমার বিশ্বাস একটা হিন্দু মানুষ আমি শ্রদ্ধা করি তাকে সম্মান করি তাকে তিনি বাংলাদেশের এক বেসরকারি স্যাটেলাইট চ্যানেলে বসে গান গাইতেছিলেন হঠাৎ করে তাকে একজন ছেলে প্রশ্ন করেছে দাদা আগামীকাল আমাদের কোরআন জ্বালাবে এই ব্যাপারে আপনি কিছু কন উনি স্টুডিওর ভিতর বসে একটা গান কম্পোজ করলেন করে উনি বিরতির পরে এসে ওই ছেলেটার জবাব দিচ্ছে কিভাবে দেখেন তার বক্তব্য হলো যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায় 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 ধ্বংস হয় যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন সে বলল ওহে খ্রিস্টান বন্ধু তুমি একটি কোরআন জ্বালাবে কেন তুমি গোটা পৃথিবীর লাইব্রেরিতে আগুন ধরিয়ে দাও পৃথিবীর ভিতর যত কোরআন আছে কাগজের সব জ্বালিয়ে দাও তারপরেও তুমি কোরআনের কিছুই করিতে পারিবে না কেন পারবে না যুক্তি দিচ্ছে করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ আসবে বিশ্ব ভর কোটি কোটি কোরআনের হাফেজ তারা আবার ছাপিয়ে আসে মানি গ্রন্থ তারা ছাপিয়ে আসে মানি গ্রন্থ বাসাবে কোরআনের মান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন আল্লাহ আকবার পান্না কা করল কত লোকে কোরআন নিয়ে আদালতে কেস ভারতের হাইকোর্টে এক মারওয়ারি একবার মামলা করেছিল কোরআনকে ভারতবর্ষ থেকে বাজেয়াপ্ত করার জন্য আর সালমান রুশদি ইহুদিদের দালাল শয়তান জাহান্নামের কীট নামধারী মুসলমান এই লোকটা দা স্যাটানিক ভার্সেস 502 আপনার 72 পৃষ্ঠার একটি বই লিখেছিল আল কোরআনের বিরুদ্ধে চারণ করে আরো জোরে কোন
তিনি দাঁত ভাঙা জবাব দিয়ে লিখতেছে করলো কত লোকে কুরআন নিয়ে আদালতে কেস লিখলো সালমান রুশদি বিদ্বেষপূর্ণ শয়তানিক ভার্সেস তবু আল কুরআনের নূরের জ্যোতি আল্লাহু আকবার বলবেন না তবু আল কুরআনের নূরের জ্যোতি সারা বিশ্বে দীপ্তমান তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন এত আস্তে হইল কে আরো জোরে কোন তারপরে টুক বলবো না বাদ দিয়ে দেব বলবো দেখো পাকিস্তানের জিয়া মরলো দুর্ঘটনায় ভাই তার বিমান পুড়ে ছাই হয়েছে কোরআন পড়ে নাই পাকিস্তানের জিয়াউল হক 80 দশকে একটা প্লেনে যাচ্ছিলেন তার বুক পকেটে ছোট্ট একটা কোরআন শরীফ থাকতো সবসময় প্লেন দুর্ঘটনায় প্লেন ধ্বংস হয়ে গেল মানুষগুলো সব ধ্বংস হয়ে গেল তার বুক পকেটে ছোট্ট কোরআন শরীফের একটি অক্ষর কেউ আগুনের লেলিহান শিখায় জ্বালাইতে পারে না এই জন্য জুড়ে লিখতেছে দেখো পাকিস্তানের জিয়া মরলো দুর্ঘটনায় ভাই তার বিমান পুড়ে ছাই হয়েছে কোরআন পড়ে নাই গ্রন্থ যেমন ছিল তেমন আছে গ্রন্থ যেমন ছিল তেমন আছে একটি সোরাও হয়নি মিলান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন আল্লাহু আকবার বলে শেষকালে তিনি বলতেছেন ও কোরআন বিদ্বেষীরা শোনো যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা সাদা দিচ্ছে পাহারা আল্লাহু আকবার কর এ যে আমার বিশ্ব নবীর সাধনার ধন এ যে আমার বিশ্ব নবীর সাধনার ধন নকুল কয় রব ভুলের দান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায় ধ্বংস যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন আরো জোরে কো হাফেজ যতদিন বাইসে আছে কোরআন ধ্বংস করা যাবে জোরে বলেন এই জন্য ইহুদিদের চক্রান্ত হলো হাফেজ বাড়ানি যাবে না তাহলে হাফেজরা কি করে এর আগে গল্প শুনছিলেন হেফজখানায় যারা পড়ে তারা জঙ্গি হচ্ছে জঙ্গি বলে চালানো যখন শুরু করলো তখন আমি সরকারকে ধন্যবাদ দেই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রী তখন বলে দিল মাদ্রাসায় কোনো জঙ্গি টঙ্গি হচ্ছে না মাদ্রাসার ছেলেরা বন্দুক ফুটোয় বেড়ায় না তা সরকার দেখে মাদ্রাসার ছেলেরা চাইনিজ কুরল নিয়ে কারুর গায়ে কোপ মারে না তা সরকার ভালো করে দেখে মাদ্রাসার ছেলেরা মেয়েদের উন্নাদুরে টান দেয় না তা আমাদের বঙ্গবন্ধুর কন্যা দেখে ঠিক কিনা বলে মাদ্রাসার ছেলেরা কারুর মাইয়ের শীষ বাজায় না মাদ্রাসার ছেলেরা পার্কে গিয়া বান্ধবীর হাত ধরে গান গায় না বাগবা ঘুম ঘিরে নিলি আমার ঘুম অটুনির মা তোমার টুনি কথা শোনে না যার সার সাথে ডেটিং মারে আমায় চেনে না এগুলো মাদ্রাসার ছেলেরা কয় না জোরে বলেন তাহলে ওরা মাদ্রাসা জঙ্গি হয় একথা বললো কেন ও বন্ধু যাতে কোন বিবেকবান মানুষ আর মাদ্রাসার ছেলে না দেয় মাদ্রাসায় যদি ছেলে না দেয় হাফেজ হবে না আমাদের দেশের অনেক আছে ওরা ছেলে ডিসি বানাইছে এসপি বানাইছে এমপি বানাইছে মন্ত্রী বানাইছে হজ করে আসে হাজি তোয়ালে গায়ে দে কোরালাটি ঘুরে বেড়া দিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছো তোমার ইসলাম পালন আর একটা হাফেজের বাপের ইসলাম পালন এক না তোমার যদি ইসলামের প্রতি মহব্বত হইতো তুমি তোমার ছেলের হাফেজ বানাতে তোমার মতো যদি আমরা সারা দেশের ছেলেদের ডিসি বানাই এসপি বানাই হাফেজ হবে না হাফেজ যদি না হয় তাহলে কোরআনের ভিতর ইহুদিরা খালি ভুল ঢুকাবে ভুল ছাপাবে পেরেছে ভুল ছাপাবে ভুল ধরা যাবে না ইসলাম ধ্যানিস তাহলে ইসলামকে তুমি ভালোবাসো না তোমার ছেলে ভালোবাসে
একজন কোরআন শরীফ বুকের ভিতর জড়ায় বলে ওরে কোরআন আই লাভ ইউ আমি তোরে ভালোবাসি এত ভালোবাসি তুই যদি জীবন চাস জীবন দিয়ে দেব তুই যদি টাকা চাস টাকা দিয়ে দেব তুই যদি গাড়ি চাস গাড়ি দিয়ে দেব তুই যদি বাড়ি চাস বাড়ি দিয়ে দেব তুই যা চাস তাই দেব ও হারাম কর ভালো করেই জানে এই কাগজের কোরআন জীবন ওর কাছে কিছুই যাবে না ভুল কই না ঠিক কই বন্ধু বিদেশ থেকে বাড়ি আইছে হাটের ভিতর দেখা হইছে বাজারের ভিতর দেখা হইছে আসসালামু আলাইকুম হ্যালো মাই ফ্রেন্ড হাউ আর ইউ আই এম ফাইন ওকে দোস্ত তুমি আমার বাড়ি চলো কয় দোস্ত রে সবাই নাই নতুন বিয়ে করছে শ্বশুর বাড়ি থেকে বারে বারে ফোন আসতেছে শ্বশুর বাড়ি যেতে হবে বউ আমার জন্য বেকার সময় নাই ও যখন শুনছে বন্ধুর সময় নাই আসলে বন্ধুরে বাড়ি নিবারর ইচ্ছা একটু নাই ও বন্ধু তখন ও সুযোগ পাইছে ওর তারা আসর বউ ফোন করতেছে ও মনে মনে ধরে নেছে বউ ফোন করা মানেই হলো প্রধানমন্ত্রী থেকে গুরুত্বর কাছে বেশি ও জীবনও আমার বাড়ি যাবে না ও এবার হাত টাকে ধরে বলে দোস্ত তুই যদি না যাস আমি বইয়ে যাব ও ভালো করেই জানে ও যাবে না ও বন্ধুর কাছে গুরুত্ব বাড়াচ্ছে যদি বন্ধু কয় ঠিক আছে চলো তোমার বাড়ি যাবো না না দোস্ত আরে আমি ভুলেই গেছিলাম তোর ভাবি আমার ছেলের নিয়ে প্রাইভেটে গেছে কোচিং সেন্টারে গেছে এখন তুই যাস না আগামীকাল আসবি ঠিক আছে কেন না দোস্ত আগামীকাল আসবি না আগামীকাল আমার মন্ত্রীর সাথে প্রোগ্রাম আছে আচ্ছা ঠিক আছে তারপরে দিন না না দোস্ত ভুলেই গেছিলাম আমার শালির বার্থডে আসলে কেউ বন্ধুরে বাড়ি নেবে জোরে বলেন ওর বন্ধুরে বাড়ি নেওয়ার ইচ্ছা নাই এই ও মানুষের যাদের নাটক করতেছে ও কোরআনের সুমা খায় আর হাফেজ বাইরে ওই শুয়ায় ফেলাই দেয় কথা কন না কার ও কোরআনের সুমা খায় দেশের জনগণের বুঝায় ও এলাকার মানুষের বুঝায় পাড়ার মানুষের বুঝায় আমি কোরআনের ভালোবাসি হাফেজ বাইরে শুয়ায় ফেলে দেয় ওর শত্রু হাফেজ কেন কারণ ওর রক্তের ভিতরে ইহুদির যদি রক্ত থেকে থাকে খ্রিস্টানের রক্ত থেকে থাকে ওর মাথায় ওই বুদ্ধি ঢুকেছে হাফেজ হইলো আমার এক নাম্বার শত্রু এইটা বেঁচে থাকলে কোরআন আমি কোনোদিন উৎখাত করতে পারবো না এই জন্য হাফেজ দি যাতে না পড়ায় এই জন্য আত্মার মাইরে দিলি সচেতন বাপের আর হেদ দেবে না ছেলে দেবে না কথা বুঝা যা ও বলে আমি কোরআন এনে খেতে দেবো কোরআন তুই খেতে চা ওরে হারামখোর তোর বাড়ির সামনে ভোজেশ্বর মাদ্রাসার ছেলেরা গিয়েছিল চাষি 5 কেজি চাল দেন 10 কেজি চাল দেন তুই দরজা আটকায় দিছিলি কঠিন কেয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি ডেকে বলো বান্দা তুমি আমার কোরআনের খেতে দাও নাই বান্দা বলবে না না তোমার কোরআন আমার কাছে খেতে চাই নাই আল্লাহ ডেকে বলবে কেন গো ভোজেশ্বর মাদ্রাসার ছাত্ররা কি তোর বাড়ি আসে নাই তুই যদি সেদিন তাদের খেতে দিতি আমার আল্লাহর কোরআনেরই খাওয়ানো হতো তুই সেদিন তাদের খেতে দিস নাই আমার কোরআনের ইগনোর করেছিস অসম্মান করেছেন এর বাস্তবতায় আমি একটা হাদিস বলি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কঠিন কিয়ামতের ময়দানে কিছু মানুষ কোরআন শরীফ গলায় ঝুলন্ত অবস্থায় উঠে যাবে বন্ধুগণ আমার কোরআন শরীফ ঝুলন্ত অবস্থায় কিয়ামতের ময়দানে উঠে যাবে ও বন্ধু কোরআন শরীফ কেঁদে কেঁদে আল্লাহর ডেকে বলবে আল্লাহ তোমার এই বান্দা আমাকে পাবার পরে আমারে পরে নাই আমারে বোঝে নাই আমারে মানে নাই আমারে ঘরে তাকে ঝুলাই রাখছে আমারে দিয়ে জীবন গঠন করে নাই আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে তুমি ফয়সালা করে দিবা এই লোকটা জান্নাতে যাবে না আমি জান্নাতে যাব এখন আপনি বলেন কোরআন যদি কারোর বিরুদ্ধে মামলা করে দেয় ওই লোকটা কঠিন কিয়ামতের ময়দানে কি আল্লাহর জান্নাতে যেতে পারবে জোরে বলেন পারবে আমার আল্লাহ ডেকে বলেন অকালের রসুল নবী কিয়ামতের ময়দানে বলবে ইয়া রাব্বি হে আমার রব আমার জাতি কোরআনকে পরিত্যাজ্য করেছে কোরআনকে পরিত্যাজ্য করলো কারা এক নাম্বার যারা কোরআন শরীফ পড়ে নাই এই হারাম করেরা এদেরকে হারাম খোর আমি বললাম আমি খালি হারাম খোর বলে ওদের গালি দিলাম আল্লাহ কয় ওদের খালি হারাম খোর বলবি না উলাইকা কাল আনাম ওরা হলো সারি পাইয়ে জানোয়ার আল্লাহ কয় না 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 ওদেরকে খালি জানোয়ার বললে কঠিন কিয়ামতের ময়দানে কুকুরগুলো আমার বিরুদ্ধে হরতাল করবে তখন আল্লাহ পুলিশ স্টপ না দিয়ে কমা না দিয়ে বলে বালহুম আদাল ওরা হলো জানোয়ারের থেকেও খারাপ কথা কন না কার আল্লাহ জানোয়ারের থেকে এদের খারাপ কেন বলেছে যার ভিতর কোরআন নাই যার ভিতর কোরআনের জ্ঞান নাই ও হলো পশু কোরআন শরীফের শুরুতে আছে বাকারা কোরআন শরীফের শেষে আছে নাস
আল্লাহ নাসরে আগে না দিয়া গরু আগে দিল কে গরু আগে দিল তার কারণটা হলো কোন গরু মার্কা মানুষ কোন ও বন্ধু আমি বুঝেছি গরু আর মানুষের ভিতর গরু আর যারা কোরআন পড়ে না তাদের ভিতর পার্থক্য কি তাদের ভিতর পার্থক্য গরু দো পায়ে জানোয়ার গরু হলো চারি পায়ে জানোয়ার আর ও হলো দো পায়ে জানোয়ার কথা কি বুঝা যায় এই রকমের দো পায়ে গরু গুলো ওরা আমার কোরআন পড়া শুরু করে দেবে কোরআন পড়তে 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 কোরআনের শেষ যখন হয়ে যাবে কোরআন যখন মেনে নেবে কোরআন দিয়ে যখন ও জীবন গঠন করবে তখন ও একটা সোনার মানুষ হয়ে যাবে এটি হলো এর তাফসীর বন্ধুগণ আমার দুই নাম্বার কোরআন পরিত্যাগ্যকারী কারা আল্লাহ কোরআনের আমানত কইছে কয় নাই কথা কর না কে আমানত কয় নাই এটা আমাদের কাছে আমানত এই আমানতের খিয়ানতকারী আমার বাংলাদেশে কারা এক নাম্বার হলো যারা কোরআন পড়ে না দুই নাম্বার হলো কোরআন যারা পড়ে ভুল পড়ে কি পড়ে ভুল পড়া কোরআন যদি বাপের জীবনে শুনছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কুল হুয়াল্লাহু আহাদ ইউয়াস কসুহি সুদুরিন নাস আর একটা আয়াতে টান দেবো নাকি দেবো হুজুর আকবর দেখেন দেবো আলম তারা কাপি ফেলা ও রব্বু কাপি আসহাবিল পিল ওরে কারি এরকমের কোরআন পড়ার মানুষ আপনাদের ভদেশ্বরে আছে কি নাই জোরে কোন জোরে কোন এদের কি অবস্থা জানেন যারা কোরআন শরীফ ভুল পড়ে এই ভুল মানুষগুলো এরা জীবন ও মৌলবীর কাছে গিয়ে বলে না হুজুর আলহামদু হবে না আলহামদু হবে কুলহু হবে না কলহু হবে ইউয়াস কসু হবে না ভিসু হবে আলাম তারা কাপি ফেলা হবে না কাইফা ফালা হবে রব্বানা আতিনা ফি দুনিয়া হবে কইন্ডে হবে হুজুর আমারে বলেন না না হুজুরের কাছে ওরা যায় না ওরা কয় আমরা পণ্ডিত কম নাকি ও হুজুর জানে নাকি ওর কাছে যাব হুজুর যদি খেতে খেতে একটু ভুঁড়ি মোটা হয়ে যায় এই ধরনের মানুষগুলো যারা কোরআনকে ভালোবাসে না কোরআনকে শুদ্ধ করে পড়ে না সবার কথা বলতিছি না কিছু কিছু মানুষ আমাদের সমাজে আছে হুজুরের যদি ভুঁড়ি একটু মোটা হয়ে যায় তাহলে বলবে ও হুজুর আপনার ভুঁড়ি মোটা হবে না তো কার ভুঁড়ি মোটা হবে আমরা গোশত টাকা দিয়ে কিনে খাই আর আপনি ফ্রি বসান হুজুর যদি আমার মতো একটু চিকন হয় তালি বলবে তোর সহ্য গোষ্ঠীর ভিতর খাওয়া টাওয়া ছিল না তোর গায়ে লাগবে কি হুজুর যদি বড় পাঞ্জাবি গায়ে দেয় তালি বলবে কাপড়ের কাপড় পাওয়া যাবে না তোরা যেভাবে কাপড়ের দাম বাড়াছিস হুজুর যদি একটু খাটো পাঞ্জাবি গায়ে দেয় তালি বলবে টেডি মৈলবি তোর পাশে নামাজ হবি না নেই ঠিক না হুজুর যদি একটু জোরে হাতে কয় তোর জুত বাইরে গেছে দাঁড়া খবর দিচ্ছি তোর ফেসে ফেলা গেলে বাইরে হইয়ে যদি একটু আস্তে আস্তে হাঁটে তালি বলে মার খাইতে খাইতে বুঝি রোগারোগী ছুটিয়ে গেছে হুজুরের ভুল ধরে বেড়াচ্ছে ওদের জন্মই হয়েছে হুজুরের ভুল ধরার জন্য ভুল ধরে ধরে ওরা হুজুরদের জর্জরিত করে ফেলায় তুমি ভুল ধরো তাতে হুজুরদের কিছুই হবে না কিন্তু তুমি ভালো করে শুনে রাখো তোমার ভুল করার কারণে তোমার কি অবস্থা হবে সেই কথাটা আজকে ভোজেশ্বরের মাহফিলে আমি বলে যাই একজন মাঝি নৌকার উপর বসে আছে একজন বাবু গিয়া কয় ও মাঝি আমার একটু কি পার করে দিবা কয় হ্যাঁ অবশ্যই পার করে দেবো মাঝি নৌকার উপর উঠার পরে বাবু বলতেছে ও মাঝি তুমি কি জানো জোয়ার ভাটা কেমন করে হয় কয় না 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 আমি জোয়ার ভাটা বুঝি না কয় তোর সাইরা নামিছে আবার কিছু দূর আগায় গিয়ে বলে মাঝি রে তুই কি জানিস চন্দ্র গ্রহণ কি করে হয় কয় না তোর আটা নামিছে তুই কি জানিস সূর্য কেমন করে ওঠে কেমন করে ডোবে কয় না তোর বারো নামিছে হঠাৎ করে কাল বৈশাখী ঝড় মেঘ এখনই ঝড় শুরু হবে বাবু কাঁদতেছে মাঝি কয় বাবু সাঁতার জানেন না কয় না কিন্তু আমি ষোলো আনা সাতরায় পার হয়ে বাইসে যাব আমার ষোলো আনা হইলো আমার জীবন ঠিক না বলে ও বাবু আমার বারো আনা মিশেই আর তুমি সাঁতার জানো না তুমি এক্ষুনি পানি খাইতে খাইতে মরে যাবা তোমার জীবন মিশে তোমার ষোলো আনা মিশেই ভুল কই না ঠিক কই
যারা হুজুরদের ভুল ধরে বেরাচ্ছেন এই জায়গায় হাদিস দেখেন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কোলা কোলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসা মিন্না মাল্লাম ইয়াতাওয়াদ্দা বিল কোরআন সহিহ বুখারী অষ্টম খণ্ড পৃষ্ঠা নাম্বার 350 ইবনে মাজাহ প্রথম খণ্ড 486 আমার উস্তাদ মিফতা সাহেব দেখেন এই হাদিসটা আছে কিনা দেখেন হ্যাঁ এই যে দেখেন হাদিস আছে এর মানে হলো যে এই ব্যক্তি কোরআন সুন্দর উচ্চারণ করে পড়ে না সে আমার উম্মত না কি না জোরে বলেন জোরে বলেন তাহলে উম্মত যারা না তাদের বড় দাড়ি রেখে কোনো লাভ আছে তুমি মনে করেছো বড় দাড়ি রাখার জন্যই মানুষ জান্নাতে চলে যাবে ওরে শুধু বড় দাড়ি রাখার জন্য যদি কোনো মানুষ জান্নাতে চলে যায় তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে কেমন করে ঠেকাবা তার দাড়ি কি তোমার থেকে খাটো ছিল কি বলেন মিফতা ভাই সরল দাড়ি রাখলেই মুসলমান হওয়া যায় না মুসলমান যদি হতে হয় নবীর উম্মত যদি হতে হয় কোরআন শুদ্ধ করে পড়ো বন্ধুগণ আমার তারপরে আর দুই সাইডে কথা আমি বলবো কি বলবো না জোরে বলেন বলবো ও বন্ধু আমানতের খিয়ানতকারী আরো তারা যারা কোরআন শরীফ বুঝে বুঝে পড়ে না এখন আপনি বলবেন হুজুর আমি বাংলা পারি না কোরআন বুঝতে গেলে আমার আবার বাংলা শেখা লাগবে না না তোমার বিরুদ্ধে আমি কিছু করছি না আমি করছি ওই সমস্ত লোকের বিরুদ্ধে যারা ব্রিটিশ স্টাইল সারি আমেরিকান স্টাইল এখন ইংরেজি শেখে ব্রিটিশ স্টাইল ইংরেজি শিখছিলেন আই অ্যাম ফাইন এখনকার ছেলেরা কয় আম ফাইন গাছের আমার ফাইন আগে আমরা বলতাম আই উইল কিল ইউ অবশ্যই আমি তোমার হত্যা করব আই শ্যাল কিল ইউ ফিউচার ইন্ডিপেন্ডেন্ট নাইট আই শ্যাল কিল ইউ আমি তোমার হত্যা করব করতেও পারি নাও পারি যখন লাগানো হয় আই উইল কিল ইউ আমি অবশ্যই তোমার হত্যা করব মানে মাটির থেকে খুঁজে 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 তোমার হত্যা করব কিন্তু আমাদের দেশের বর্তমান ছেলেরা আই উইল লাগাচ্ছে না আইল জমির আইল আপনাদের এলাকায় কি বলে জমির আইল আইল ট্রাই টু সে সামথিং অ্যাবাউট মেডিলি হ্যাবিটস আই যেটা পালি না মর্নিং এভরিডে আই ব্রাশ মাই টিথ ওয়াশ মাই ফেস এন্ড টেক অ্যাবলুশন আই পাম্প পাম্প জোর পেরা হ্যাভ আই স্ট্যান্ড আপ মাই আঙ্কেল এরকমের যারা ইংরেজি পড়ে তারা যদি কোরআন না বোঝে এই মানুষগুলো হলো এই মানুষগুলো তারা যারা কোরআনের আমানত খিয়ানত করেছে কথা বোঝা যায় ও বন্ধু আর এক প্রকার খিয়ানত হলো কোরআনের আয়াত শোনে কোরআনের আয়াত পড়ে কিন্তু কোরআনের আয়াত মানে না কোরআনের আয়াত পড়ছে সকালবেলা কোরআনের আয়াত পড়লো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা হে ইমানদাররা সুদ খাইও না এবার বেরই গেল বাজারে কার কার কাছে সুদের টাকা লাগানো আছে এই এলাকায় আছে নাকি আরে আসছে এই লজ্জার কথা কয় না মানুষ শুনে ভালাবে না এলাকায় কি সুদখোর আছে সুদের টাকা লাগায় অনেকে সুদ আনতে গিয়া যদি বাড়ির মালিকরা না পায় ওর গরু বাছুর ধরি আনে এরকমের আছে নাকি জোরে বলেন ওরে মুসল্লিরা এই যদি হয় তোদের চরিত্র তাহলে তোরা কোরআনের সাথে আমানতের খেয়ানত করেছিস কথাটা কি বোঝা যায় ও বন্ধু আমি বলতেছিলাম আল্লাহ বলেন তুমি কোরআনের তেলাওয়াত করো এই আয়াত আমি পড়লাম কোরআনের তেলাওয়াতের পরে তারপরে ওয়াকিবি সালাত তুমি নামাজ কায়েম করবা আগে কোরআনের তেলাওয়াত তারপরে নামাজ আর অকয় না না আগে নামাজ তারপরে কোরআনের তেলাওয়াত এই কারণের জন্য কোরআন শরীফ যাদের সহি শুদ্ধ হয় না ওদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় জোরে বলেন হয় হয় না ভাইরা আমার আমি তো ইব্রাহিমের আলোচনা করতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইন্নি আমার সাথে পড়েন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ আমি সেই সত্তার দিকে মুখ ফিরালাম যিনি সমগ্র আসমান এবং জমিনের মালিক আল্লাহু আকবার বান আজর ও ভাই আজর মনে মনে চিন্তা করে ভাই জানেন আজর মনে মনে চিন্তা করে এইটা কি হইল রে এটা তো আমার সদ্য গোষ্ঠীর ভিতর কেউ কয় না ওয়ে কয় কা এইভাবে যদি উল্টা পাল্টা বলতে থাকে আমার ছেলের গর্দান কেটে ফেলাবে কে কাটবে নমরুদ কাটবে না কথা কয় না কেন কথা বলে নমরুদ কাটবে না ইব্রাহিম আলাইহিস সালামকে একদিন আজর কষ্ট ইব্রাহিম আমি মনে মনে চিন্তা করেছি আমি আমার খুদার কাছে তোমারে একদিন নিয়ে যাব ইব্রাহিম মনে মনে চিন্তা করে সুযোগ পাইছি এই বজ্জাতের জন্য আমার মার দুধ খাইতে পারি আমি পাহাড়ের গোয়ার ভিতর থাকছি রে আমার বাপ যদি ওর দরবারে আমারে নিয়ে যায় আমি ভরা দরবারের ভিতরে ওরে এমন কিছু প্রশ্ন করব সেই প্রশ্নের জবাব তোর কাছে নাই আমি জানি জুতা দিয়ে বেরোলি ও এমন অপমান হবে না ওর জন্য আমি বিনা কারণে 11-12 বছর ওই জেলখানার মতো গোহার ভিতর পড়িয়ে দিলাম সুযোগ পাইছি শয়তান আজকে কথা কি বোঝা যায় মুসলমানেরা ও বন্ধু আরেকবার আমরা বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার
একটু ধৈর্য ধরে শুনেন ইব্রাহিম আলাইহিস সালামের নিয়ে গেল আযর নমরুদের দরবারের বাইরে একটা সিজদা দিয়ে বলল ইব্রাহিম এই দেখো আমার খোদার দরবার তুমি একটা সিজদা দাও কি মারাত্মক কথা আল্লাহ বলেন লা তুশরিকি বিল্লাহ আমি শিরিকের আলোচনা করতে গিয়ে এই আলোচনা উঠায় আনছিলাম আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া আল্লাহু আকবার আমার ইবাদত করো আর আমার সাথে শিরক করো না ইব্রাহিম বলেন আব্বা জান আমি যতক্ষণ পর্যন্ত আপনার খোদার না দেখব ততক্ষণ সিজদা টিজদা দেয়া যাবে না আলহামদুলিল্লাহ কবুল না চলে গেল রাজ দরবারের ভিতরে রাজ দরবারের ভিতর গিয়া দেখে সোনার চেয়ারে নমরুদ বসে আছে নমরুদের ডান পাশে কয়জন ছেলে বাতাস দিচ্ছে বাম পাশে কয়জন মেয়ে বাতাস দেয় ভরা দরবার সেনাপতিরা বসে আছে মন্ত্রীরা বসে আছে আজর সিজদা দিয়া কয় ইব্রাহিম আমার খোদার দেখে ফেলাইছো আমার খোদার একটা সিজদা দাও ইব্রাহিম বলেন আব্বা জান না না আপনার খোদার সাথে আমার কিছু কথাবার্তা আছে কথাবার্তা না বলে আপনার খোদার সিজদা দেয়া যাবে না আজর মনে মনে কয় এই কাম সারছে এক্ষুনি গন্ডগোল বাঁধাইলো ইব্রাহিমের গাল ধরে টাচতে ইব্রাহিম সিজদা দে ওরে নবীর শক্তির সাথে কি পারা যায় কথা বলেন হাদিসের ভিতরে এসেছে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করতেছে সাহাবীরা বড় একটা পাথর সাহাবীরা করতেছে না নবীর কাছে এসে বললেন নবী পরীক্ষা খনন করা বুঝি আর হবে না পাথরটা সরানো যায় না ভাঙাও যায় না নবী আমার বললেন কুরআন আমার কাছে দাও আমার নবী ওই পাথরের উপরে এত জোরে আঘাত করলেন পাথর ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে আল্লাহু আকবার নবীর শক্তি বলে কথা হযরত মূসা আলাইহিস সালামকে ফিরাউন কোলে নিয়ে সোমা খাইতে গেছে আর দাড়ি ধরে জোরে টান মারছে আসিয়ারে ডেকে বলে আসিয়া তরবারিয়া এইটার জবাই করতে হবে কেন গো কয় আমার দাড়ি ধরে টান মারছে এই জন্য ওর জবাই করো আসিয়া কয় এই কথা তুমি আমারে বললে খবরদার আর কোন মানুষে বলবে না কোন মানুষ তাহলে তোমারে স্বাভাবিক মানুষ মনে করবে না তোমারে পাগল মনে করবে ফিরাউন ডেকে বলে আসিয়ারে এই হলো আমার মনের জ্বালা কষ্ট ও আমার দাড়ি ধরে টান মারছে আমি মানুষের কাছে বলতে পারতেছি না আমি আমার খোদার সাবাত করে বলতেছি ও আমার এত জোরে টান মারছে যদি তোমারে মারতো তুমি বুঝতে এই যা ছোট মানুষের টান না আল্লাহু আকবার বলবেন না হযরত মূসা আলাইহিস সালাম এক টিপকিরে এক ঘুষি মারলো এক ঘুষিতে হাসপাতালে নিয়ে আগে শেষ হাসপাতালে চলে গেল ভুল কই না ঠিক কই আরে জোরে গান নবীর শক্তি বলে কথা নবীর শক্তির সাথে কি পারা যায় তাহলে ইব্রাহিম এই ঘাড় ধরে কি সিজদা দিয়াবার পারবে মাথা সোজা একটু বা খাইতে পারে না নমরুদ অনেকক্ষণ লক্ষ্য করে কয় আজর ছেলেটা কার কয় আমার হদ সারা এতদিন তোর ছেলের দেখাস নাকি তোর ছেলের চেহারা আর চাইতে ভালো চেহারা এই ব্যাবিলিয়ানের একটা আছে বলে আমার মনে হয় না কেন তুই আমার কাছে তোর ছেলের আনিস না আমি একটু দোয়া করে দিতাম আমি খোদা বলে কথা জানিস না আজর বলল আনতেই তো চাইছিলাম আজর মনে মনে চিন্তা করে আমার ইব্রাহিমের স্বভাব যদি নমরুদের সামনে প্রকাশ হয়ে যায় ওর মাথা এখন না কেটে নমরুদ ছাড়বে না এত বড় ক্ষমতা বন্ধুরে আমার এখন কি করা যায় ভরা দরবারের ভিতরে ইব্রাহিমরে পাগল বানায় ফেলাতে হবে একটা পাগল যদি সাজায় ফেলাতে পারি তাইলে নমরুদ তাড়াতাড়ি পাগলের অত্যাচার থেকে বাঁচার জন্য আমার বলবে বের হই যাও এবার বলতেছে হে আমার খোদা এর মাথা খারাপ অনেক দিন ধরে চেষ্টা করছিলাম ওরে আনবো কিন্তু এত মাথা খারাপ কখন কি বলে ওর মাথায় কোনো কাজ করে না আপনি যদি ওরে ম্যাজিক কোণে জায়গা রাখেন আপনার দরবার কিন্তু তছনছ করে ফেলাবে আপনি ছাইয়ে দেন আমি চলে যাই নমরুদকে বলে না না তোমার ছেলের যাওয়া হবে না একটু দাঁড়াও ইব্রাহিম ডিকে বলে ইব্রাহিম আমার সিজদা দিবা না কেন ইব্রাহিম কয় আমি সিজদা দেব না তা কি কইছি আপনারে তাইলে দিছ না গান কয় না না আমার তিনটে প্রশ্ন আছে এই প্রশ্নের জবাব গুলি দিতে পারেন তাইলে সিজদা দেব আর যদি দিতে না পারেন তাইলে হবে না ও আমার জাতির খোদা আমার আব্বার খোদা নিজের খোদা তা করছে না আলহামদুলিল্লাহ কয় না গান
আল্লাহ বলেন আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বি শাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম কি শিরিক করতেছে জোরে বলেন তাহলে ইব্রাহিম বলেছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ আস্তে গান জোরে বল এটা তুমি বলো ইব্রাহিম বলে ইব্রাহিম বলে পৃথিবীর কোন মানুষের সামনে মাথা নত করে না তাইলে তোমার দয়াল বাবার সামনে তুমি মাথা নত করো কেন দয়াল বাবা কলা খাবা কথা বুঝা যা আরে মাজারেতে বৈশা বৈশা শারিন দে আর তবলা নিয়া বুঝেন যদি গেল যত গেল বলিয়ে বলি মাতো চরণ ধরে তান দিয়েই যাই মাদারীপুর জীবনে শরীয়তপুর আসি আর না আসি একটু ফেসিয়ে যাই জন্মের মতো বলে দেবো ভাই বলি মাতো চরণ ধরে বলি মাতো চরণ ধরে ননি চুরি আর করব না টং টং হরবরে মারিছে দেবা এইটা যদি না গাইতাম তাইলে বলতো শালার মৈলবীর জাত লালনের বিরুদ্ধে কথা কস লালনের গান কি তোরা গাইতে পারবি জীবনে বাপের জন্মে ওরা যে টান মারলাম তোর চোদ্দ গুষ্টি মিলে এরকম একটা টান মারি দেখা কথা বুঝা যা বন্ধুরে আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে তোমার প্রশ্ন করা হবে সিজদা দেয় না তোমরা মাজার গুলোতে গিয়া সিজদা মারো খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলহির মাজার উপর গিয়া কুমিরের উপর হাত দিয়া কয় বাবা আমার ছেলের ম্যাট্রিক পরীক্ষায় পাশ করা দিবা তাইলে তুমি দুটি মুরগি পাবা জোরে কন জোরে কন এইরকমের করে ভণ্ডামি আমার দেশে চলে কি চলে না চলে আবার তুমি বলতেছো ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ফাযলামি পাইছো ইব্রাহিম আলাইহিস সালাম দিকে বলে আমি তোমার তিনটা প্রশ্ন করব জবাব যদি দিতে পারো সিজদা হবে না হলে নাই এবার বলো কি করব নুরুদ মনে মনে চিন্তা করে পাগলে কি প্রশ্ন করবে ও তো আমি জানি এক্ষুনি জবাব দেবো করে বেলা ইব্রাহিম আলাইহিস সালাম লিখে বলে নুরুদ রে তোমার ডান পাশে যেই ছেলেগুলি বাতাস করে ওইগুলির নাম কি বাম পাশে যেই ছেলেগুলি বাতাস করে ওইগুলির নাম কি ওগুলোর কারা বানাইছে কেন বানাইছে এক নাম্বার প্রশ্ন দুই নাম্বার প্রশ্ন হলো তুমি কি মানুষ বাঁচাইতে পারো মারতে পারো কিভাবে বাঁচাইতে পারো মারতে পারো এক্ষুনি আমার সামনে হাজির করে দেখাও তিন নাম্বার প্রশ্ন হলো আমি যে আল্লাহর গোলামি করি আমার আল্লাহ সূর্যটারে পূর্ব দিক থেকে উঠায় পশ্চিম দিকে নেয় তুমি যদি খোদা হও আগামীকাল সকালবেলা সূর্যটা পশ্চিম দিকে উঠায় যদি পূর্ব দিকে নিতে পারো হাইটিও মাইরি কয় বাপ বিটা সিজদা দেবো 100% কথা দিলাম প্রশ্ন হইল কয়রা জোরে বলেন ও বন্ধু এই হলো এক ঘটনা আমি যখন প্রথম ওয়াজ করতে আসছি তখন আর একটা জ্বালাই বাইদি গেছি আমি সেই জায়গা মিফতা হুজুর একটা ওয়াজ বাদায় রাখছিলাম তা কি আপনার মনে আছে লোকমান আলাইহিস সালামের ছেলে রওনা হয়ে গেল তার বাপের বন্ধুর বাড়ি পথের ভিতরে যেতে যেতে হঠাৎ করে একটা বড় গাছ পাইল লোকমান আলাইহিস সালাম দেখে বলে ও ছেলে তুমি পথের ভিতর কোন গাছের নিচে বসবা না পানি খাবা না খবরদার খবরদার তুমি পানি খাইতে পারবে না ছেলে চলে যাচ্ছে তবে হ্যাঁ কোন আল্লাহর প্রিয় বান্দা যদি তোমার পানি খাইতে বলে যদি আল্লাহর প্রিয় বান্দা তোমার গাছের নিচে ঘুমাইতে বলে পানি খাবা গাছের নিচে ঘুমাবা ছেলে বাড়ির থেকে রওনা হয়ে গেলেন কিছু দূরে পথের ভিতর গিয়া দেখে বিরাট একটি গাছ গাছের নিচে বসেছে হঠাৎ করে পানি খাবে মনে পড়ে গেল বাবার মানা না না পানি খাওয়া যাবে না আব্বাই মানা করছে আলহামদুলিল্লাহ কন এই রকমের বাপরে কি আমাদের দেশের ছেলেরা মানে বাপরে কয় বুড়া খাক ক্যাশ তোর বুদ্ধি আছে নাকি তোর যদি বুদ্ধি থাকতো তাহলে হুন্ডা চালাতে আমার মতো ফোন টিপে বান্ধবীর সাথে চ্যাটিং করতে কি তুমি পারো গাধা আমারে আবার তুমি মাইয়ে পছন্দ তুমি করবা তুমি মাইয়ে পছন্দ করলি কি জিন্স পরা মাইয়ে আমার সাথে বিয়ে দিবার পারবা কেটে পারো ভুটে পারো আরে না বলে কি করবে বাংলাদেশের অনেক শিল্পী আছে খালি মার গান গায় আমি ওমার গান গাইছি আমার রকম ভাই ওমার গান গাইছে বাপের গান কয়জনে গায় বলেন গায় নাকি চাকরি নাই বুড়ো বাবার বসে বসে খাচ্ছে খাবার রোজগার নাই বুড়ো বাবার বসে বসে খাচ্ছে খাবার তাই বলে ও সম্মান তাকে করো না ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়া হবে আল্লাহু আকবার বলেন তো ভালো করে দেখো ভেবে তুমি
তুমি একদিন বুড়া হবে তোমার ছেলেও তোমার কথা মানবে না বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা বাবার মনে কষ্ট দিও না আল্লাহু আকবার কর ভাবছো বাবা অকর্মণ্য বসে করছে ধ্বংস অন্য সংসারের কোন কাজে লাগে না ভাবছো এ দরকারি পুরো বেটা বিদায় হলে সে তো লেটা এ দরকারি পুরো বেটা বিদায় হলে সে তো লেটা বসে বসে করছো বাবার মৃত্যু কামনা করো যত ভয়ঙ্কর বিপদে বিকার বাবার আশীর্বাদে বেঁচে যেতে পারে তোমার অমূল্য জীবন খানা বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা বাবার মনে কষ্ট দিও না সকল বাবারা চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ লোকমান নাই সালামের ছেলে পানি ফেলে দিয়া চলে যাচ্ছে হঠাৎ করে পিজম দেখি আমার মিপ্তা হুজুরের মতো একটা হুজুর পাগড়ি বান্দা মাথায় টুপি বড় পাঞ্জাবি গায় এই মানুষগুলোর দেখে মানুষ আল্লাহওয়ালা কয় কিনা জোরে বলেন কেন আল্লাহ আলা কয় এই জন্য আল্লাহ আলা কয় আল্লাহর রঙেও উনারা রঞ্জিত হয়ে গেছে হ্যাঁ সিদ্দিকুল আল্লাহ আমার রঙে রঞ্জিত হও আল্লাহর রঙে রঞ্জিত হও আল্লাহর রং দাড়ি নাই নাকি দাড়ি আছে জোরে বলেন পাঞ্জাবি নাই পাঞ্জাবি আছে টুপি নাই টুপি আছে বড় বড় মোস গাজা খায় জাদি গেল যা গেল বলি আল্লাহর রং কথা কন কথা কন এগের কি আল্লাহওয়ালা কয় কয় গাজা খোর এই গ্রুপ যদি থাকে মুখ তার হুজুরে ধরবে এ এরে কোত্থেকে আনছেন এ আমাদের বিরুদ্ধে কইয়ে গেল আল্লাহর ওলি এসে বলে লোকমানের ছেলে পানি খাও কয় না আমার বাপের মানা কেন গো তোমার বাপ কি বলে নাই কোন আল্লাহর প্রিয় বান্দা যদি কয় পানি খাবা লোকমানের ছেলের তো প্রশ্ন করার দরকার ছিল তুমি কেডা তুমি এটা কি করে জানলে এই প্রশ্ন সে করলো না কয় হ্যাঁ তা তো কইছিল বন্ধুরে হে আমার প্রশ্ন হলো ওই আল্লাহর ওলি কিডা শোনার ইচ্ছা আপনাদের আছে কি নাই জোরে বলেন লোকমানের ছেলে পানি খাইয়া গাছের নিচে ঘুমায় পড়েছে আল্লাহর ওলি চোখের ভিতর ঘুম নাই ওলি হওয়ার জন্য যে কয়টা শর্ত এক নাম্বার হলো ওলিরা ঘুমায় কম দুই নাম্বার হলো ওলিরা খায় কম জাবালে নূরের ভিতরে যারা ঢুকছেন যেই জায়গা হীরা পর্বতের গুহা কুরআন নাজিল হয় আল্লাহর কসম করে বলি দুনিয়ার কোন বুড়িওয়ালা ওই গুহার ভিতরে ঢুকতে পারবে না আর আমাদের দয়াল বাবাদের বুড়ি মাশাআল্লাহ ঠিক না ওরে দরজা দিয়ে বাইরে হইতে পারে না বুড়িরা গায়ে সরিষার তেল মাখায় পিজম থেকে সাগরের গুলি ধাক্কা দিয়ে দয়াল বাবার বাইর করতেছে আমার বাবা তোমার বাবা দয়াল বাবা দয়াল বাবা কলা খাবা দয়াল বাবা সুবহানাল্লাহ কথা কি বোঝা যায় ও বন্ধু ওলিরা বাজে কথা বলে কম বাজে কথায় তারা মন দেয় না বন্ধুগণ আল্লাহর ওলি আল্লাহর স্মরণে জিকির করতেছে আল্লাহু আকবার কন কলবের জিকির কিসের জিকির কলবের জিকির করতেছে জিকিরের ওয়াজ অনেক লম্বা ছিল আজকে সুযোগ পাইলাম না জীবনে যদি বাইসে থাকি আরেকবার জিকিরের ওয়াজ হারিয়ে যাব জনমের মতো জিকির কারে কয় বন্ধুগণ আমার ওই গাছে ছিল একটা সাপ গাছের দিকে সাপ নেমে লোকমানের যখন ছেলের কামড় মারবে শুনতেছেন আপনারা সাপের ধর্ম হইলো বাধা যেখানে অ্যাটাক সেখানে বাধা পাবে যেখানে অ্যাটাক করবে লোকমানের ছেলের যখন কামড় মারবে আল্লাহর ওলি লাঠি দিয়ে একবারই মেরে ফেলাই দিয়েছে সাপ মরে গেছে লোকমানের ছেলে জেগে দেখে পাশে সাপ ও আল্লাহর ওলি সাপ পাইলেন কোথায় গো কয় এই গাছের ভিতর সাপ ছিল তোমার কামড়াতে চাইছিল তাই মেরে ফেলাইছি কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কন বলে বাবা এই জায়গা বেশি দূর থাকা যাবে না তুমি চলো তোমার পথে আমি আছি যাবার সময় আল্লাহর ওলি বলে ও লোকমানের ছেলে সাপের মাথাটা কেটে নিয়ে যাও ব্যাগের ভিতর রাখো সাপের মাথা এখানে ফেলা যাবে না সাপের মাথা কেটে নিয়ে দুইজন রওনা শুরু করে দিল আমার প্রশ্ন হইল ওই আল্লাহর ওলি কিরা আর এই সাপের মাথাই বা কেন কেটে নিয়ে রওনা হয়ে গেল এইটা এই বছর না বলে আগামী বছর বললি কেমন হয় বলেন তো আপনারা সম্মানিত বন্ধুগণ আমার ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করেছে কয়টা জোরে বলেন
একটা প্রশ্ন হলো যে তোমার ডান পাশে যে ছেলেগুলি বাতাস করে তারা কারা বাম পাশে যে ছেলেগুলি বাতাস করে এগুলো শিরকের আলোচনার ভিতরে শিরকের আলোচনা কি বলেন হুজুর যে আল্লাহ বলছে লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকাল জুলমুন আযীম লুকমান আলাইহিস সালামের এটি কথা তার ছেলেকে তিনি উপদেশ দিয়েছিলেন তো এখন লুকমান আলাইহিস সালামের এই কথাই মানে সেই কথা থেকে আমি শিরকের আলোচনা উঠে আসছিলাম বলতেছে তোমার ডান পাশে যে ছেলেগুলি বাতাস করে এগুলো কে তোমার বাম পাশে যে বাতাসগুলি মেরা করে এগুলো কারা এদের কে বানাইছে শুনতেছেন তো নমরুদ বললেন এই ডান পাশের ছেলেগুলি হলো হুজুর শুনেন এরা হলো গেলমান এরা কি গেলমান বাম পাশের এই মেয়েগুলির নাম হলো হুর এগুলো কে বানাইছে কয় আমি বানাইছি এত সুন্দর সুন্দর চেহারা কে দিছে কয় আমি দিছি আমি সারা দেয় কে ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলে এখানেই তো আমার প্রশ্ন এত সুন্দর চেহারা যদি আপনি দিতে পারেন ওদের থেকে আমার চেহারা ভালো না খারাপ করে অনেক ভালো আমার চেহারা আমার আল্লাহ দেশে আপনি ওদের চেহারা দেশের আল্লাহ আকবার আপনি যদি চেহারা দিতে পারেন তাহলে আপনার চেহারা কালো কেন আমার চেহারা আমার আল্লাহ দেশে আপনি যদি পারেন আমার চেহারার মতো একটু ভালো করে চেহারা বানান আমার থেকে যদি একটু চেহারা ভালো বানাইতে পারেন তাইলে বুঝে নেব আর আমার আল্লাহর ক্ষমতার চাইতে আপনার ক্ষমতা বেশি ঠিক কিনা বলেন তাহলে আমি আপনার সিজদা দেব না হলে এমন কি দায় থাকা পড়ল যে আল্লাহ আমার চেহারা দিল তার সিজদা না দিয়ে তোমার সিজদা মারব এক মন্ত্রী উঠে কয় যে খারা পাঁচ মিনিট খুদার চেহারা টকটকে লাল হবে তুই খুদা তুই ই দেখিস নাই ক্ষমতা দেখিস নাই পাঁচ মিনিট হয়ে যায় আর চেহারা ভালো হয় না ম্যাট্রিক পরীক্ষা কোন পরীক্ষা যদি প্রশ্ন কমন হয় মুখ উজ্জ্বল হয় না কালো হয় একটু জোরে কোন প্রশ্ন যদি কমন না হয় কি হয় কালো হয় না নমরুদের চেহারা যা ছিল আরো কালো হচ্ছে ওই মন্ত্রী পাশের মন্ত্রীর কানে কানে কয় কি গো ই ইব্রাহিমের বাপ যে কইল আজরে যে কইল ছেলেটার মাথা খারাপ এখন তো দেখি যে না ওর যদি মাথা খারাপ হয় তাহলে এই জায়গা ভালো মানুষ একটাও নাই হিরে পাকা শয়তান ও যদি শয়তান না হতো ওর চেহারা ভালো করে বানায় ফেলতো ও যখন পারলো না তখন বুঝে নিল আবু শয়তান জোরে বলার কায়দা নাই জোরে বললে নুমরুদি ঘর কাইটি ফেলাবে এই জন্য আসতে কষ্ট মানে হক কথা জানার পরেও হক কথা বলতে পারতেছে না নমরুদের ভয়ে এখনো যদি কেউ হক কথা বলতে না পারে তাহলে বুঝতে হবে ওই এলাকায় ওই দেশে এখনো নমরুদ বাসে আছে ঠিক কিনা বলেন নমরুদ মরে নাই নমরুদ বলে তোমার খুদার চেহারা কেমন ইব্রাহিম আলাইহিস সালাম যা বললেন তার বর্ণনা হলো খুদার সৃষ্টি যদি হয় এত সুন্দর না জানিতা হলে খোদা কত সুন্দর আরো জোরে কয় মা তারা ফি খলকির রহমানি মিন তাফাউত আল্লাহ কো তুমি কি আমার সৃষ্টির ভিতরে কোন বিশৃঙ্খলা দেখতে পাও কোনদিন কি সাদে কইছাই সূর্য সরে যা আজকে দিনে আমার একটু উঠতে দে আমার শখ হইছে আমি একটু দিনে উঠব জীবনে সূর্য কোনদিন রাত্রবেলা উঠেছে কথা কয় না কেন নিয়ম শৃঙ্খলার ভিতরে তারা চলতেছে আল্লাহ কয় মা তারফ ফি খলকির রহমানি মিন তাফাউ আমার সৃষ্টির ভিতর কি বিশৃঙ্খলা দেখতে পাও ফারজিল বাসারা বেশি বেশি করে তাকাও তুমি তাকাইতে তাকাইতে তোমার চোখ শ্রান্ত ক্লান্ত হয়ে যাবে আল্লাহর সৃষ্টির ভিতরে কোনো বিশৃঙ্খলা দেখতে পাবে না হাল তারফ মিন ফুতুর আমার সৃষ্টির ভিতরে কোনো বিশৃঙ্খলা দেখতে পাবে জোরে বলেন পাবে নমরুদ বলল তোমার পরের প্রশ্ন কি ইব্রাহিম বললেন তুমি কি মানুষ মারতে পারো বাঁচাইতে পারো বলে এক্ষুনি দেখাবো তোরে খারা দুইজন কয়েদিরে জেলখানা থেকে আনলো একজনের এক কোপ দিয়া মেরে ফেলায় দিল আর একজনের ছেড়ে দিয়ে বললো দেখ একজনের মারলাম একজনের বাঁচাই দিলাম এই তাফসীর পড়তে গিয়া মনে মনে চিন্তা করলাম যারে ছেড়ে দিল এইটা মনে হয় দলের লোক আর যারে মারলো এইটা মনে হয় বিরোধী দলের লোক কথা বুঝেছেন ছেড়ে দিল বলল দেখ একটারে বাঁচালাম একটার বাড়ি ফেললাম আমার ক্ষমতা
ইব্রাহিম কয় ওই সিয়ারে বসে পড়ে ওকাম সবাই করতে পারে তুমি সিয়ার থেকে নামিয়ে বাপু আমার জায়গা আসো আর ওই সিয়ার আমার বস্তি দিয়ে দেখো ওইটা আমি পারি কথা কি বুঝা যায় ওইটা কোনো কিরামতি না কিরামতি হলো যেইদারে মারছো এইদারে বাঁচায় দাও এক সেনাপতি উঠে কয় খারা তুরি মেরে করছে খারা তিন মিনিট দৌড় মারবে ওইটা এক্ষুনি খুদার ক্ষমতা আছে তিন মিনিট কেন নয় মিনিটের ভিতরে উঠছে যখন জাগে না এক সেনাপতি আর এক সেনাপতি কয় শয়তান এতদিনের পূজা করি আমরা ভুল করছি ও কিচ্ছু পারে না আমাদের মাথা খারাপ আজরের চোদ্দ গোষ্ঠীর মাথা খারাপ নুমরুদের মাথা খারাপ এ জায়গা একটা মাথা ভালো তার নাম হলো ইব্রাহিম জুতা দিয়ে বাইরে হইলেও কি এত অপমান নুমরুদে হইতো কথা কন বললো তোমার খোদা কি পারে বলো অবশ্যই পারে কাই পারে নি তুহিল মাউতা ইব্রাহিম পাল্লা তুমি মৃতকে কিভাবে জীবিত করে দেখাও আমারে একটু বলো আল্লাহ দেখে বলে কেন তোমার কি বিশ্বাস হয় না অবশ্যই হয় না মানে কিন্তু তুমি যদি আমার দেখাইতাম মনে শান্তি পেতাম আল্লাহ বলে চারটা পাখি ধরো এই চারটা পাখি ধরে পাখিগুলোর ভিন্ন ভিন্ন নাম দাও এরপরে পাখিগুলোর পোষ মানাও পাখিগুলো যখন তোমার নিয়ন্ত্রণ আসবে পাখিগুলো যখন ডাক দিলে তোমার হাতের উপর আসবে ইব্রাহিম তখন তুমি পাখিগুলোর কেটে কেটে টুকরা টুকরা করে চারটা পাহাড়ের উপর ছড়াই ছিটে দিয়া ওদের নাম ধরে ধরে ডাক দিবা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখি ধরলেন চারটা পাখি ধরে ওদের চারটা নাম দিলেন এরপর ওদের পোষ মানালেন ওরা যখন পোষা হয়ে গেল ওরা যখন নিয়ন্ত্রণ হয়ে গেল তখন ওদের কেটে কেটে টুকরা টুকরা করে গোস্তগুলো ভাজাই দিয়া চারটি পাহাড়ের উপর ছেড়ে দিয়া নাম ধরে ধরে যখন ডাক দিছে পাখিগুলো জীবন্ত হইয়া আল্লাহ নবী ইব্রাহিমের হাতের ভিতর চলে আইছে ইব্রাহিম ডেকে বলে ওই আল্লাহর সিজদা না দিয়ে কি পারি তুমি আমারে কও তোমার সিজদা দেব কেন বললো তোমার তিন নাম্বার প্রশ্ন কি গো আমার তিন নাম্বার প্রশ্ন হলো সূর্যটারে পূর্ব দিক থেকে আল্লাহ উঠায় পশ্চিমে নেয় তুমি যদি রব হও আগামীকাল সূর্য পশ্চিম দিক থেকে উঠায় পূর্ব দিকে একবার যদি দিতে পারো হাইটিও মাইরে সিজদা দেবো কথা দিলাম জীবনে পারছে জোরে বলেন কেন পারে নাই ও শয়তান রব না আমার সাথে পড়েন রব্বুনা ও রব্বুস সামাওয়াতি ওয়াল আর তিনি হলেন আমাদের রব যিনি সমগ্র আসমান এবং জমিনের মালিক আল্লাহু আকবার কোন বন্ধুগণ এই ঘটনা জায়গায় রাখলাম এই ঘটনা আর বাড়াবো না এরপরে আরো আছে এখন সাপের মাথা কেটে নিয়ে কোন জায়গা গেল এরই হলো সমস্যা ঠিক কিনা বলেন বন্ধু লুকমান আলাইহিস সালামের ছেলে রওনা হলেন এবার যেই বাড়িতে টাকা পাবে সেই বাড়িতে এখন সেই বাড়িতে যাওয়ার পরে সেই বাড়িওয়ালা বলতেছে আমার বাড়ি একটা রাত থাকো শুনতেছেন কি কইছে বলেন তো আমার বাড়ি একটা রাত কয় না থাকা যাবে না আমার আব্বার মানা আছে তোমার বাড়ি থাকবো না আল্লাহর ওলি বলে এসে পড়েছি একটু রেস্ট নিয়ে যাই সমস্যা কি লোকমান আলাইহিস সালামের ছেলে আল্লাহর ওলি দুজন মেহমান হয়েছে ওই বাড়িওয়ালার লোকমানের বন্ধুর বাড়িতে শুনতেছেন আপনারা ও বন্ধু রাত্রবেলা শুতে দেশে আল্লাহর ওলির এক পাশে বিছানা দেশে লোকমানের ছেলের আর এক পাশে দেশে লোকমানের ছেলে যে জায়গা ঘুমাইছে তার পাশে বাড়িওয়ালার ছেলে এসে শুয়ে পড়েছে যাতে কোনো ডাউট করতে না পারে সন্দেহ না করতে না পারে গভীর রাতে আল্লাহর প্রিয় বান্দা লোকমানের ছেলের জায়গা বাড়িওয়ালার ছেলে বাড়িওয়ালার ছেলের জায়গা লোকমানের ছেলে দেশে গভীর রাতে বাড়িওয়ালা ঢুকে সে আগেই তো দেখেছিল কোন জায়গায় লোকমানের ছেলে এখন কি সেই জায়গা আছে নাকি ও মুখ চাপিয়ে ধরে হাতে পায়ের ভিতর বেঁধে কম্বল দিয়ে পেঁচায় নদীর পানিতে ফেলাই দিয়েছে সকালবেলা যাতে টাকা চাইতে না পারে সকালবেলা লোকমানের ছেলে দরজার কড়া নেড়ে কয় চাচা টাকা দেন তুই যদি টাকা চাস আমার ছেলে কোথায় কোন জায়গা কথা কন না কেন পানিতে যায় নাই এর মানে হলো কাহিনী বলার জন্য কাহিনী জাহাঙ্গীর আলম বলে না এর মানে হলো এর শিক্ষা হলো পরের জন্য যদি কুয়া কাটেন সেই কুয়ায় নিজে পড়ে মরতে হয় আপনি যদি আমার জন্য জেলখানা বড় বানান ওই জেলখানা আপনার বাপদাদার চোদ্দ গোষ্ঠীর সম্পদ না আমি যদি জেলখানায় যাই কালকে যে আপনি যাবেন না সেই গ্যারান্টি আপনার আছে নাকি তাহলে বড় বানাইয়ে লাভ কি ওইটার ভাঙিয়ে ফেলান হ্যাঁ উটের বড় বানায় লাভ কি আপনি ভাঙিয়ে ফেলান পরের জন্য কুয়া কাটতে সেই কুয়ায় কে যায় যে কাটে
আপনি যদি আমার জন্য লাঠি কাটেন মারার জন্য ওই লাঠির বাড়ি আপনি খাবেন আবু জাহেল তরবারি উঁচু করে নবীর মাঠে গিয়েছিল সেই তরবারি বদরের মাঠে সেই তরবারি বদরের মাঠে আবু জাহেলের ঘাড়ে পড়ছিল শুনতেছেন আপনারা ফিরাউন আল্লাহর নবী মুসার তাপরে পানিতে ফেলার চেষ্টা করেছিল সেই পানি ও খাইছে ওর সদ্য গুষ্টি খাইছে এজন্য আমার আল্লাহ বলে ফাসিরু ফিল আর ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন ঘুরে দেখো আল্লাহর যারা মানে নাই তাদের পরিণাম কি আল্লাহু আকবার কোন বন্ধুরা আমার টাকা পয়সা নিয়ে পথের ভিতর রওনা করেছে ও বন্ধু পথের ভিতরে সে আল্লাহর ওলি কাছে ও লোকমানের ছাইলে তোমার তো কাবশাস আমার বিদায় দাও কয় যে চলেই যাবেন কিছু হাদিয়া হাদিয়া দিয়াও সুন্নাত নিয়াও সুন্নাত কিছু হাদিয়া নিয়ে যান কয় না না আমি টাকা নিব না কয় না নিলে আমি কষ্ট পাব কিছু টাকা নিয়ে আল্লাহর ওলি রওনা হয়ে গেছে কিছু দূরে গিয়া লোকমানের ছেলে এই লোকমানের ছেলে খারাও দাঁড়ানোর পরে কয় কি গো একটা বার কি তুমি আমার জিগাইলে না আমি কেডা একটা বার কি তোমার মনের ভিতরে এই প্রশ্ন আসে নাই সে কসে না আমি তো আসলে এটা ভাবি নাই তো আপনি বলেন আসলে আপনি কেডা তো কসে শোনো তুমি যখন বাড়ির থেকে বের হয়েছিল তখন তোমার বাপ আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলেছিল দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিল ও রব্বুল আলামিন আমার ছেলের সাহায্যকারী হয়ে যাও আমি আল্লাহর ফেরেশতা আমাকে তোমার কাছে পাঠাইছে সাহায্যের জন্য আরো জোরে কোন আপনার ছেলে যখন বাড়ির থেকে বের হবে দরজা খুলে দিয়ে বলবেন বাবা টাটা এই হাতরে এরকম বাড়ি মারে টাটা ওই দূরে কেউ আমার কাছে আসতেছে আমি যদি মানে কি স্বামী যাচ্ছে বিদেশে বউ এয়ারপোর্টে টাটা মানে কি তুমি আর জীবনে আইসো না যাতে আমি আর একটা নিকা করবার পারি কথা বোঝা যায় ছেলেকে যখন বাড়ির থেকে পাঠাবেন রওনা করাবেন শিক্ষা নেন এটা সূরা লোকমানের শিক্ষা ওই ছেলে যখন বাড়ির থেকে যাবে তখন আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন তার জন্য আল্লাহ তুমি আমার ছেলের সাহায্যকারী হও আল্লাহর রহমতের ফেরেশতা তার সাহায্যকারী নিয়োজিত হবে কথা বোঝা যায় এইবার বাকি থাকলো সাপের মাথা কি করি ভাই কতদিন আমার তো বলতে মনে যাচ্ছে না আব্দুল জলিল ভাই বলে দেবো এই সাপের মাথা কেটে নিয়ে গেল সাপের মাথা কি থাকে কথা কর না কে জোরে কর এই বিষ যদি পথের ভিতর পড়ে আর ওইটা যদি কেউ পারায় তার পায়ে বিষ লাগতে পারে না একটা রাস্তার ভিতরে যদি কাঁটা থাকে সেই কাঁটা সরিয়ে দেওয়া সুন্নাত এমন কোন বস্তু রাস্তায় পড়ে থাকলে মানুষের চলার জন্য ক্ষতি হবে সেটাও অপসারণ করা উচিত এই জন্য সাপের মাথাটা যেখানে সেখানে পড়ে থাকলে ওখানে বিষ ধরতে পারে এইটা যদি আবার পাড়ায় মানুষের পায়ে লাগতে পারে এই জন্য সেটা নিয়ে একটা নিরলয় নির্জন এলাকায় সেটা ফেলে দিয়েছে এটি আর একটা শিক্ষা আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা আমিন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লনকুনন্ন মিনাল খাসিরিন মাবুদ গো তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো তোমার গুনাহগার বান্দা বান্দিদের নিয়া একত্রিত হইয়া তোমার শাহি দরবারে দুইখানা হাত উঠাইলা রব্বুল আলামিন দয়া করে মেহরবানি করে আমাদের এই হাতগুলো তোমার দরবারে কবুল করে নাও যদি একটু সব হয়ে থাকে উম্মতের পাগল নবী মদিনার বুকে শুয়া উম্মতি উম্মতি বলে কাঁদে কত কাফির বেঈমান তোমার নবীর শরীরকে রক্তাক্ত করে দিয়েছে তোমার নবীর দাঁত ভেঙে দিয়েছে তোমার নবীর বিরোধিতা করেছে আবার এমনও কাফের আছে নবীর হাতে হাত দিয়া ইসলাম গ্রহণ করে মুসলমান হইছে অবভূত ওই মানুষকেও নবী জান্নাতি ঘোষণা করেছে মাহবুব গো তুমি একবার বোঝো আমরা জীবনে কোনোদিন তোমার নবীর বিরোধিতা করি নাই আল্লাহ গো পৃথিবীর ভিতরে এমন কোন দেশ আছে কিনা জানি না যেই দেশের মানুষগুলো কোরআন শোনার জন্য পাগলের মতন ঘন্টার পর ঘন্টা মাহফিলে বসে থাকে ওয়াল্লাহ মেহরবানি করে আজকের এই মাহফিলের সালা মাহফিলের দুরুদ আমার নবীর রওজায় দিয়ে দা রব্বুল আলামিন তাবাম পৃথিবীর মাটির নিচে
যত মুমিন মুমিনাত চলে গেছে আল্লাহ গো তাদের কবরগুলো জান্নাতের বাগিচা বানায় দাও রব্বুল আলামিন এই মাহফিলের প্রতিষ্ঠাতা তোমার ওলি তোমার বন্ধু আব্বাসী সাহেব বড় ভালো মানুষ ছিলেন বৃদ্ধ মানুষ মাহবুব গো 35 বছর এই কোরআনের খেদমত করে গেছে এই মাহফিলে ওয়াল্লাহ দয়া করে মেহেরবানি করে তার কবরখানা জান্নাতের বাগিচা বানিয়ে দাও রব্বুল আলামিন আমাদের ভিতরে যাদের জন্ম দুঃখিনী মা নাই মাহফিলে আসার সময় সকলের মাই বলেছে বাবা আমার জন্য দোয়া করো যার মা দুনিয়াতে নাই মা কবরের ভিতরে থাইকা বলেছে আব্দুর রহিম আব্দুল করিম আব্দুল সত্তার যাও কোরআনের মাহফিলে গিয়ে আমার জন্য একটু দোয়া আইও মাহবুব গো কত মহারা সন্তান তোমার দরবারে চোখের পানি ফেলে কাঁদে মাহবুব গো জি মা আমাদেরকে গর্ভে ধারণ করেছে আমাদের দুধ দিয়েছে ওই মা যাদের কবরে নাই মা মা গো মা আজি কেন আমায় সোহাগ মাখাটা ডাকো না মায়ারা চলে দিয়ে কেন আমায় তুমি মায়ারা চলে দিয়ে কেন আমায় তুমি জড়াও না আজি কেন আমায় সোহাগ মাখা ডাকো না কোথায় হারিয়ে গেলে তুমি সারা কোন মা বলে এত ডাকি ডাকি শুনতে পাও না আজি কেন আমায় সোহাগ মাখাডা ডাকো না রব্বুল আলামিন যারা মা বলে ডাকতে পারে না মারা আব্বারা সন্তানেরা কান্দে তুমি তাকাই দেখো মাহবুব গো কেমনে তুমি ওই মা বাবার জাহান্নামের আগুনে জ্বালাবা যেই মা নিজে না খাওয়ায় সন্তানকে খাওয়ায় নিজে না পড়ে সন্তানের পড়ায় ওয়াল্লাহ ওই মার জীবনের গোনাগুলো মাফ করে দা রব্বুল আলামিন বাপজান যাদের দুনিয়াতে নাই তাদের মাফ করে দাও বাবুদুগ আমি যখন বাইরের থেকে বাসায় যাই যদি কোনোদিন কিছু পকেটে নিতে মনে না থাকে আমার কলিজার টুকরা আমি আমার পকেটে হাত ঢুকায় দেয় যদি দুইটা চকলেট পাই খুশিতে আর তার দিকে তাকানো যায় না এত খুশি হয় দেখে মনের ভিতর শান্তি লাগে যদি কোনোদিন কিছু নিতে না পারি মাহবুব গো পকেটের ভিতর হাত ঢুকাইয়া চোখের কোনায় পানি এনে ফেলে তখন আমি মনে মনে চিন্তা করি বাবারে হয়তো কত কষ্ট দিয়েই ফেলেছি বাবা হয়তো চাহিদা মতো আমাদের কিছু দিতে পারে নাই আল্লাহ গো জি বাবা আমাদের জন্য এত কষ্ট করেছে ওই বাবার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও
رب العالمين دا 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 دنیا تنائی نا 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 پارا پتی بشی نائی مبدو تا دیر قبر گلو زلال تیر باگی سبا ناو والله امی جای جمینر بیتر بوشی تمہار قرآن ارال چونا کلام ای جمینر ماتیر بیتر زتو مانو شویا سے اللہ تا دیر زیبونر گنا گلو مب کرے دا رب العالمين আজকের মনসের যিনি সভাপতি মাহবুবগ এই মাদ্রাসার সভাপতির বাড়িতে আমি আজকে গিয়েছিলাম والله বড় ভালো মানুষ তার সন্তানেরা ভালো মানুষ আমাকে অনেক আদর করেছেন আপ্যায়ন করেছেন আমাকে বললেন অসুস্থ মানুষ আল্লাহ কোরআনের মনসে দোয়া করি তার নেক হায়াত দাও তার সুস্থতা দান করে দাও তার পরিবারের উপর রহমত করুণা দান করে দাও এই মাদ্রাসার সেক্রেটারি এই মাদ্রাসার ক্যাশিয়ার মাদ্রাসার কমিটি বিন্দু মাদ্রাসার শিক্ষক বিন্দু মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় যারা সহযোগিতা করে আল্লাহ সকলের জন্য তোমার জান্নাতের দরজা খুলে দাও মাহবুবগণ উপজেলার চেয়ারম্যান সাহেব প্রধান অতিথি ছিলেন অসুস্থ মানুষ তার সুস্থ বানায় দাও ওয়াল্লাহ আইজি সাহেব এই এলাকার কৃতি সন্তান মাহবুব দয়া করে মেহেরবানি করে তার উপর তার পরিবারের উপর রহমত দান করে দাও ওয়াল্লাহ আজকের মঞ্চের সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার বাস্তবায়ন কমিটির সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার স্বেচ্ছাসেবক আছে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ গো বর্তমান চেয়ারম্যান সাহেব হাজী সাহেব মানুষ আল্লাহ তুমি তার জীবনের গুনাহ মাফ করে দাও ও মাহবুব প্রাক্তন চেয়ারম্যান আমার প্রিয় ভাই জনাব আনোয়ার হোসেন আল্লাহ বড় ভাইয়ের মতো আমারে ভালোবাসে আল্লাহ বেশি বেশি করে তারে জনগণের খেদমত করবার তৌফিক দাও রব্বুল আলামিন আজকের মনসের যারা আলোচক আছে এর ভিতরে আমার মিফতা ভাই ও বাবু বৃদ্ধ মানুষ হয়ে গেছে আল্লাহ তুমি তার এমন হায়াত দাও যাতে সে আরো কোরআনের খেদমত করতে পারে আল্লাহ তাকে শুধু বাংলাদেশ নয় গোটা পৃথিবীর দায়ী হিসাবে কবুল করে নাও রব্বুল আলামিন সিরাজুল ইসলাম মাকবর নামে একটি লোক দীর্ঘদিন যাবত এই মাদ্রাসার খেদমত করেছে আমার এক প্রিয় ভাই তার বাবার জন্য দোয়া চেয়েছেন বাবা মারা গেছে ওয়াল্লাহ সিরাজুল সাহেবের কবরের আজাব মাফ করে দাও তার কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও মাহবুবগণ এরকমের করে মাদ্রাসার সাথে যারা যুক্ত ছিল এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তুমি তার কবরের ভিতর সবগুলো পৌঁছায়া দাও মাহবুবগণ এই মাহফিলের ভিতরে যারা দান করেছে মুক্ত হস্তে পাগলের মতো তোমার কোরআনের জন্য দান করলো ওয়াল্লাহ যারা বেশি করেছে কম করেছে সবাইরে মাফ করে দাও সবাইকে তোমার দ্বীনের রাস্তায় কবুল করে নাও সবার ইনকাম বাড়াইয়া দাও রব্বুল আলামিন এই মাদ্রাসার ভিতর যত এই মাদ্রাসার ভিতরে যত দোকান আছে রব্বুল আলামিন এই মাদ্রাসার একজন খাদেম প্রাক্তন চেয়ারম্যান নজরুল ইসলাম বয়াতি সাহেব আল্লাহ তুমি তার কবরের আজাব মাফ করে দাও কবরখানা জান্নাতের বাগিচা বানায় দাও এই বাজারের ভিতরে যত দোকানদার আছে সকল দোকানদারদের ব্যবসার ভিতরে বরকত দিয়ে দাও আজকে যারা মিষ্টির দোকান বসিয়েছে তাদের ব্যবসার ভিতরে বরকত দাও যারা লাইট মাইক প্যান্ডেলের সার্ভিস দিয়েছে আগামীতে আরো ভালো করে সার্ভিস দেওয়ার তৌফিক দাও আল্লাহ বলছে এই মানুষগুলো ভিডিও করে গোটা পৃথিবীর দরবারে আমাদের এই ওয়াজ পৌঁছায় দেবে আল্লাহ তুমি তাদের মাথা পিতাদের কলিজা ঠান্ডা করে দাও রব্বুল আলামিন আমার রকন ভাই তার মন্দ মানুষ সুদূর যশোর থেকে আমাদের খেদমত করার জন্য যেই মানুষ বাসে চড়ে প্রোগ্রামে যায় না আজকে জাহাঙ্গীর আলমের দাওয়াতে এখানে আইছে ওয়াল্লাহ তুমি আমার ভাইয়ের শারীরিক সুস্থতা দাও তার মা এবং তার পরিবারের উপর রহমত দান করে দাও রব্বুল আলামিন মাদ্রাসার মুহতামিম সাহেব আল্লাহ উস্তাদ মানুষ তারে তুমি মাফ করে দাও তার পরিবারদের উপর তোমার রহমত নাজিল করে দাও মরহুম চেয়ারম্যান তালেব আলী সাহেব আল্লাহ তুমি তার জীবনের গুনাহ মাফ করে দাও এরকম জানা অজানা যত নাম আছে আল্লাহ নামগুলো যদি বলতে থাকি রাত পার হলেও বলা হবে না ওয়াল্লাহ কিন্তু তোমার কাছে তো সবার লিস্ট আছে তুমি তাদের জীবনের গুনাহ মাফ করে দাও মাওলানা আব্দুল জলিল ভাই আমার বড় ভাই আমারে খুব মহব্বত করে আল্লাহ আমার ঠিকানা হাফেজ সাহেবের সে দিয়েছিল ও বাবু তার জন্য দোয়া করি তার পরিবারের উপর তুমি রহমত হয়ে যাও আল্লাহ আমি যেই বাড়িতে তিনটা রাত থেকেছি তিনটা রাত খেয়েছি
আল্লাহ গো তারা আমাকে যথেষ্ট পরিমাণ খেদমত করেছে তার সন্তান পরীক্ষা দিবার জন্য যাচ্ছে দোয়া করি তার সন্তানকে তুমি একটা চান্স দিয়ে দাও আল্লাহ তার কন্যা সন্তান ডাক্তার হতে চায় তারে ডাক্তার বানাইয়া জনগণের খেদমতে নিয়োজিত করে দাও আল্লাহ আমার প্রিয় ভাই আব্দুল জলিল এবং তার ওয়াইফ আমার আপা আল্লাহ তুমি তাদের জীবনের গোনাহ মাফ করে দাও তাদের মা বাবাদের জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও আল্লাহ গো আমার মা বোনেরা হাত তুলে আমিন আমিন করে মা বোনদেরকে তুমি মাফ করে দাও তাদের কাসিয়া খাদিজা মরিয়মের মতো কবুল করে নাও আল্লাহ পাঁচ দিন ব্যাপী মাহফিলের ঘোষক আমাদের স্যার বৃদ্ধ মানুষ মঞ্চের উপর বসে আছে আল্লাহ তুমি তার হায়াত দাও তার উপর রহমত করুণা দান করে দাও আলেম ওলামারা যারা আইছে আল্লাহ উস্তাদ বৃন্দ তাদের মাফ করে দাও হাজার হাজার বান্দারা দূর দূরান্ত থেকে এসেছে তারা তাদের মা বাবা তাদের পরিবার পরিজনের জন্য তুমি তোমার রহমতের দরজা খুলে দাও রব্বুল আলামিন আমি জাহাঙ্গীর আলম আমার জন্য আমার পরিবারের জন্য তোমার কি নিয়ামত তুমি খুলে দিবা না ওয়াল্লাহ আমার সন্তান সহ আমার মুরব্বীরা যারা আল্লাহ তুমি তাদের সুস্থতা দাও ওয়াল্লাহ তাদের হায়াত তুমি বাড়াইয়া দাও মাবুদ আমার স্ত্রী সহ আমার আত্মীয় স্বজন যারা আছে তাদের উপর রহমত দান করে দাও আল্লাহ গো আমি জাহাঙ্গীর আলম যখন রওনা হব পথের নিরাপত্তা দিয়া সহি সালামতে আমার যাবার তৌফিক দাও রব্বুল আলামিন আজকে মিয়ানমারের মুসলমান গুলি মার খাচ্ছে ফিলিস্তিনের মুসলমান গুলি মার খায় গোটা পৃথিবীর যত মুসলমান নির্যাতিত হয় ওয়াল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো তুমি এমন একটা সেনাপতি আমাদের জন্য পাঠায় দাও ওই সেনাপতি যেন খালিদ বিন ওয়ালিদের মতো আমাদের মুক্ত করে দাও নবদুগর এই বাংলার জমিন তোমার কোরআনের জমিন মসজিদের জমিন তোমার মাদ্রাসার জমিন আল্লাহ গো আল্লাহর ওলিদের জমিন এমন কোন জমিন নাই যেই জমিনে তোমার ওলিরা ঘুমায় না মাহবুব গো কান্দাহারের দেশ শাহ পরানের দেশ শাহ মাকদুমের দেশ সর্বনাই পীর সাহেব হুজুরের দেশ আল্লাহ এই দেশে যত পীর উলিয়া উলিয়া গাউস কুতুব আছে সকলের দেশ আল্লাহ গো দয়া করে মেহরবানি করে এই ওলিদের দেশে তুমি ওলিদেরকে বেইজ্জতি করে দিও না আল্লাহ তুমি নাস্তিকদেরকে কোনো মতেই উপরে দিও না